দেখ বিজনেস স্টাডিজে যে কটা চ্যাপ্টার আছে, এখন ফার্স্ট চ্যাপ্টারটা করাচ্ছি আজকে। ফার্স্ট চ্যাপ্টারের নাম কি? নেচার অ্যান্ড পারপাস অফ বিজনেস। কি বললাম? নেচার অ্যান্ড পারপাস অফ বিজনেস। এর বাংলাটা হচ্ছে কারবারের প্রকৃতি ও উদ্দেশ্য। ঠিক আছে তো? নেচার, নেচার মানে বুঝতেই পারছিস, নেচার মানে প্রকৃতি। ঠিক আছে, চ্যাপ্টারের নাম কি বললাম? চ্যাপ্টারের নাম হচ্ছে নেচার অ্যান্ড পারপাস অফ বিজনেস। ঠিক আছে, এই চ্যাপ্টারের নাম নেচার অ্যান্ড পারপাস অফ বিজনেস। এর বাংলা বই যদি খুলিস, প্রথম অধ্যায় কি আছে? কারবারের প্রকৃতি ও উদ্দেশ্য। ঠিক আছে, তো আজকে যে টপিক গুলো, প্রথমে বিজনেস স্টাডিজে যে জিনিসগুলো আমাকে জানতে হবে, প্রথমেই দেখ কি লেখা আছে, হিউম্যান অ্যাক্টিভিটিস। হিউম্যান মানে বুঝিস, আমি বা তোরা মানে সবাই কিন্তু হিউম্যান। ঠিক আছে, হিউম্যান অ্যাক্টিভিটিস অর্থাৎ আমরা যে সমস্ত কাজ করব সেটাই হচ্ছে হিউম্যান অ্যাক্টিভিটিস। ঠিক আছে তো? বুঝতে পারছিস তো? তো বুঝতে হবে হিউম্যান অ্যাক্টিভিটিস জিনিসটা কি। তো বলছে অল দ্য অ্যাক্টিভিটিস হুইচ আর পারফর্মড বাই দ্য হিউম্যান বিইংস ইন অর্ডার টু স্যাটিসফাই দেয়ার নিডস এন্ড ডিজায়ার আর কল্ড হিউম্যান অ্যাক্টিভিটিস। আমি পুরো ব্যাপার বলে দিচ্ছি হিউম্যান অ্যাক্টিভিটিস জিনিসটা কি। তাহলে কি বললাম? আমরা যে সমস্ত কাজ করব, ঠিক আছে, আমাদের আশা আকাঙ্ক্ষা এগুলো যে, এগুলো পূরণ করার জন্য আমরা যে সমস্ত কাজ করে থাকি সেটাই হচ্ছে হিউম্যান অ্যাক্টিভিটি। সমস্ত এক্সাম্পল বলবো হিউম্যান অ্যাক্টিভিটিস জিনিসটা কি। ঠিক আছে, মানে আমরা, আমাদের তো বেশ কিছু প্রয়োজন থাকে, আমাদের আকাঙ্ক্ষা থাকে, ঠিক আছে, আশা থাকে, এইগুলো পূরণ করার জন্য আমরা যে সমস্ত কাজ করে থাকি, ঠিক আছে, সেটাই হচ্ছে হিউম্যান অ্যাক্টিভিটিস। কি বললাম বুঝতে পারলি তো? তো বেঙ্গলি বইতে এটাই লেখা, যে প্রত্যেক মানুষ তার প্রয়োজন ও আকাঙ্ক্ষা পূরণ করার জন্য সব সময় কোনো না কোনো কাজ করে থাকে। তাহলে আবার বলছি, দেখ শুনে নে হিউম্যান অ্যাক্টিভিটিস জিনিসটা কি। হিউম্যান অ্যাক্টিভিটি জিনিসটা কি? প্রত্যেক মানুষ তার কাজ করার জন্য, ঠিক আছে, প্রত্যেক মানুষ তার জীবনে কিছু আশা আকাঙ্ক্ষা থাকে, আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য যে সমস্ত কাজ করে থাকে তাকে বলা হয় হিউম্যান অ্যাক্টিভিটিস। ঠিক আছে, তো ইংলিশে লিখেছে কি? ইংলিশে লিখেছে অল দ্য অ্যাক্টিভিটিস, সেই সমস্ত অ্যাক্টিভিটিসকে তুমি হিউম্যান অ্যাক্টিভিটিস বলবে। ঠিক আছে, হুইচ আর পারফর্ম বাই দ্য হিউম্যান বিইংস, হুইচ আর পারফর্ম বাই দ্য হিউম্যান বিইংস, হিউম্যান যে কাজগুলো করবে, যে অ্যাক্টিভিটিস গুলো করবে তাকে হিউম্যান অ্যাক্টিভিটিস বলছে। ইন অর্ডার টু স্যাটিসফাই দেয়ার নিডস এন্ড ডিজায়ার, নিডস এন্ড ডিজায়ার, নিডস মানে কি? তার প্রয়োজন, ডিজায়ার মানে আশা আকাঙ্ক্ষা ইচ্ছা। ঠিক আছে, ডিজায়ারকে ভালো বাংলায় বলতে ইচ্ছা। তোমার ইচ্ছা পূরণ করার জন্য যে সমস্ত কাজ করে থাকবে তাকে বলা হয় হিউম্যান অ্যাক্টিভিটিস। ঠিক আছে তো? এইবার যেটা মেইনলি পড়তে, মানে হিউম্যান অ্যাক্টিভিটি অত কিছু জানা না। হিউম্যান অ্যাক্টিভিটি জিনিসটা কি? তুই হিউম্যান, আমি হিউম্যান। আরে ভাই, আমার নিজের আশা আছে, আমার আকাঙ্ক্ষা, যেমন আমার নিড আছে, আমার স্যাটিসফাই আছে, ঠিক আছে, আমার ডিজায়ার আছে, এইগুলো পূরণ করার জন্য সমস্ত কাজ করে থাকি, এটাই হিউম্যান অ্যাক্টিভিটিস। ঠিক আছে তো? তো হিউম্যান অ্যাক্টিভিটিস দু রকমের, একটা কি বলছে, একটা হচ্ছে ইকোনমিক অ্যাক্টিভিটিস আর একটা হচ্ছে নন ইকোনমিক অ্যাক্টিভিটিস। টার্মগুলো ইংলিশ টার্মগুলো খুব সোজা, একটা ইকোনমিক অ্যাক্টিভিটিস আর একটা নন ইকোনমিক অ্যাক্টিভিটিস। আমি পুরো এক্সাম্পল বলবো, ইকোনমিক বুঝে যাবি, এক্ষুনি বুঝে যাবি ইকোনমিক কোনটা নন ইকোনমিক কোনটা। ইকোনমিক অ্যাক্টিভিটিস একটা আর একটা নন ইকোনমিক অ্যাক্টিভিটিস। ইকোনমিক অ্যাক্টিভিটিস কে বাংলায় বলা হয়, ঠিক আছে, অর্থনৈতিক। ঠিক আছে তো? আর নন ইকোনমিকটা কি বলবো? অর্থনৈতিক নয়। এটা দেখ বইতে লেখা আছে, একটা হচ্ছে তোর ইকোনমিক অ্যাক্টিভিটিস হচ্ছে অর্থনৈতিক কার্যাবলী, আর একটা অন অর্থনৈতিক কার্যাবলী, এরকমই লেখা আছে। দেখ বেঙ্গলি বইতে এটাই লেখা আছে। তাহলে একটা ইকোনমিক অ্যাক্টিভিটিস কি বলছে? অর্থনৈতিক কার্যাবলী, আর একটা অন অর্থনৈতিক কার্যাবলী। তাহলে কি বললাম? হিউম্যান অ্যাক্টিভিটিস কভাবে ভাগ করা যায়? হিউম্যান অ্যাক্টিভিটিস কে দু ভাগে ভাগ করা যায়, একটা ইকোনমিক আর একটা নন ইকোনমিক। ইকোনমিক পড়েই বুঝতে পারছি ইকোনমিক বলতে কোনটা বোঝাচ্ছি। দেখ লেখা আছে ইকোনমিক হিউম্যান অ্যাক্টিভিটিস কে দুই ভাগ করি, একটা ইকোনমিক অ্যাক্টিভিটিস আর একটা নন ইকোনমিক অ্যাক্টিভিটিস। ইকোনমিক অ্যাক্টিভিটিস এর মধ্যে তিনটে পয়েন্ট বেরিয়ে এসেছে। দেখ তিনটে পয়েন্ট, এটা নিয়ে তিনটে পয়েন্ট নিয়ে আমাদের চ্যাপ্টার পড়তে হবে। আবার বলছি, ইকোনমিক অ্যাক্টিভিটিস এর মধ্যে কটা পয়েন্ট বেরিয়ে এসেছে? একটা হচ্ছে বিজনেস, নাম তো শুনেছিস, বিজনেস শুনেছিস, আমরা যে ব্যবসা করি, ব্যবসা বাণিজ্য করি, বিজনেস করি, বিজনেস। একটা হচ্ছে প্রফেশন, সব বলে প্রফেশন জিনিসটা, আমি তবু একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি। আমরা ডাক্তার দেখেছি, ডাক্তারবাবু দেখেছি, ডাক্তারবাবু, লয়ার, ডক্টর, বুঝতে পারছিস তো? পরীক্ষায় কখনো কখনো শর্ট কোশ্চেন দেয়, বলে কি একজন প্রফেশনের একটা এক্সাম্পল দাও, পরীক্ষায় যায় অনেকবার এসছে এই এক্সাম্পলটা। প্রফেশনের এক্সাম্পল দাও, প্রফেশনকে বাংলায় বলে কি? পেশা। পেশা, পেশার উদাহরণ দাও, মানে পেশাজীবী যারা পেশার কাজে নিযুক্ত থাকে এবং উদাহরণ দাও। পেশা জিনিসটা কি? আমি সব বলবো, এখানে সব লেখা আছে, আমি সব বলবো। যেমন ধর, ডাক্তার সবাই হতে পারবে? বল, ডাক্তার সবাই হতে পারবে? ডাক্তার হতে গেলে কি করতে হয়? তাকে এমবিবিএস পাস করতে হয়। কি এমবিবিএস সবাই পাস করতে পারবে না? তো ডাক্তার সবাই হতে পারবে না, এমবিবিএস পাস করলেই সে ডাক্তার হতে পারবে, হ্যাঁ কি না? লয়ার হতে গেলে কি করতে হবে? এলএলবি পাস করতে হবে, ঠিক আছে তো? তারপর চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হতে গেলে তাকে আইসিএআই এর এক্সাম হয়, সেই পরীক্ষায় ক্র্যাক করতে হয়, পাস করতে হবে, তাহলেই কিন্তু হতে পারবে। তাহলে তুই কি বলতে পারলি? প্রফেশনের মধ্যে আসতে গেলে তোমার স্পেশাল কোয়ালিটি লাগবে, স্পেশাল এডুকেশনাল কোয়ালিটি লাগবে, ট্রেনিং লাগবে, তাহলেই কিন্তু তুমি
প্রফেশনের আন্ডারে আসবে। তাহলে কি বল, ডাক্তার সবাই হতে পারে? তুই ডাক্তার হতে পারবি? কোনদিন ডাক্তার হতে পারবি না, বুঝতে পারছিস তো? মাথায় রাখতে হবে, ডাক্তার সবাই হতে পারবে না। ডাক্তার হতে গেলে কি করতে হবে, তাকে কিন্তু ওই পরীক্ষায় পাস করতে হবে, এমবিবিএস পরীক্ষায় পাস করতে হবে, নাহলে ডাক্তার হবে কি করে? তাহলে স্পেশাল কোয়ালিটি হতে হবে। তুই বল, এই বাড়ির আশেপাশে থেকে যে অনেক মুদিখানা দোকান, সবাই পড়াশোনা জানে? সবাই জানে না, কিন্তু দরকার হয় না। কিন্তু বিজনেস করতে গেলে পড়াশোনা দরকার হয় না স্যার? বিজনেসের কোনো ম্যান্ডেটরি নেই পড়াশোনা। বিজনেসে এডুকেশন কোয়ালিটি দরকারই হয় না, বিজনেসটা আসলেই হলো, বুঝতে পারলি তো? প্রফেশন ডাক্তার, যে তুই একজন বিজনেসম্যানের সঙ্গে একজন ডাক্তারও কম্পেয়ার করতে পারবি না। দুজনের একটা রেসপেক্টের জায়গাটা দেখতে পারবি আলাদা। কি বললাম বুঝতে পারছিস? সব বলবো, ডিটেলসে বলবো, তাহলে মোটামুটি বুঝতে পারবি প্রফেশন জিনিস একটা আইডিয়া হয়েছে। প্রফেশন জিনিসটা কি? তোকে যদি কখনো জিজ্ঞাসা করে কেউ প্রফেশনের একটা এক্সাম্পল দাও, কি উদাহরণ আছে মাথার মধ্যে? স্যার ডাক্তারবাবু। ডাক্তারবাবু। স্যার লয়ার, লয়ারকে বাংলায় কি বলে জানিস? আইনজীবী। লয়ারই আমাদের মাথায় থাকে, লয়ারকে বাংলায় বলা হয় আইনজীবী। তাহলে কি বললাম বল, কি বললাম? ডক্টর, লয়ার। স্যার আর কি হতে পারে? চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, সবচেয়ে ভালো উদাহরণ। ইঞ্জিনিয়ার বলে অনেকে, ইঞ্জিনিয়ার বলতে পারিস তুই। তাহলে কি বললাম? ডক্টর, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, লয়ার, ঠিক আছে? তারপর হচ্ছে ইঞ্জিনিয়ার। এরা হচ্ছে সব কার এক্সাম্পল বল? প্রফেশনের এক্সাম্পল, ঠিক আছে? প্রফেশনে আমি ডেফিনেশন সব লেখা আছে, ঠিক আছে? এবার তুই বল, যেটা বলছিলাম বিজনেস, তাহলে জাস্ট আরেকবার রিড করে দিই। হিউম্যান অ্যাক্টিভিটিস এর দুটো পার্টস, একটা হচ্ছে ইকোনমিক অ্যাক্টিভিটিস আর একটা হচ্ছে তোর নন ইকোনমিক অ্যাক্টিভিটিস, ঠিক আছে? তো ইকোনমিক অ্যাক্টিভিটিস এর মধ্যে কি কি আসে? একটা আসে তোমার বিজনেস, একটা আসে প্রফেশন, আর একটা আসে এমপ্লয়মেন্ট। তাহলে পরীক্ষায় যদি কখনো শর্ট কোশ্চেন দেয়, বলবে নেম এনি ওয়ান ইকোনমিক অ্যাক্টিভিটিস। যদি বলে একটা ইকোনমিক অ্যাক্টিভিটিস এর নাম লেখো, তখন তুই কি লিখবি বল? এই তিনটের মধ্যে যে কোনো একটা দিয়ে দিলেই হয়ে যাবে। বিজনেস, প্রফেশন আর এমপ্লয়মেন্ট, যে কোনো একটা, ঠিক আছে? তো বাংলায় বলছি, যদি বলে একটা অর্থনৈতিক কার্যাবলীর উদাহরণ দাও, তুই কি লিখবি? সে তুই ব্যবসা বলতে পারিস, তুই পেশা বলতে পারিস, তুই চাকরি বল, যে কোনো একটা বলতে পারিস, ঠিক আছে? তো তো দেখ, আমরা পড়ি বিজনেস জিনিসটা কি। আচ্ছা, আমি যেই নোট লিখেছি, যারা ইংলিশে পড়বি, এই নোট কিন্তু পরীক্ষা, এটা কি আমি তোর বইয়ে যা নোট লেখা আছে সেখান থেকে আমি একটা সামারাইজড করেছি। কি বললাম বুঝতে পারলি তো? মানে মেন পয়েন্ট এটা তুলি, কি পয়েন্ট বলে না? তো এটা বুঝতে পারলে তারপর তুই বইয়ের লেখাটা পড়ে তুই লিখতে পারবি, ঠিক আছে? তো বলছে কি, দেখ, বিজনেস কি ইনক্লুডস অল অকুপেশন হুইচ ইনভলভ প্রোডাকশন, ঠিক আছে, কমা সেল, কমা পারচেজ, ডিস্ট্রিবিউশন অফ গুডস, ঠিক আছে তো, অর সার্ভিসেস উইথ দ্য এম অফ আর্নিং প্রফিট, ঠিক আছে তো? যেমন তোকে বুঝতে হবে, ধর তোর বাড়ির আশেপাশে যত দোকান আছে, অনেক দোকান থাকতে পারে, সে মুদিখানা দোকান থাকতে পারে, বই খাতার দোকান থাকতে পারে, ঠিক আছে, এসটি বুথ থাকতে পারে, যেখানে ফোনের দোকান থাকতে পারে, কত কিছু দোকান থাকতে পারে। তো ওই দোকানটা খুলেছে কেন, কি কারণের জন্য দোকানটা খুলেছে? প্রফিট কামানোর জন্য। কি বললাম বুঝতে পারছো? কোনো দোকানদার কাউকে জিজ্ঞাসা করবি, আচ্ছা দাদা বিজনেস কেন খুলেছেন, কি বলবে? অ্যান্সার কি দেবে? যে টাকা কামানোর জন্য, ইনকাম করার জন্য দোকানটা খুলেছে। কি ইনকাম করার জন্য দোকান খুলেছে, ব্যাস, আর কিছু না, প্রফিট কামানোর জন্য দোকানটা খুলেছে। তাহলে মেন উদ্দেশ্য কি বিজনেস খোলার পেছনে? মেন উদ্দেশ্য কি? দেখ লেখা আছে এম অফ আর্নিং প্রফিট, প্রফিটটা আর্ন করা। আমার মেন উদ্দেশ্য কি? প্রফিট আর্ন করার জন্য দোকানটা খুলেছে। প্রফিট আর্ন করার জন্য তো মানুষ অনেক কিছু কাজ করতে পারে, ঠিক আছে? আচ্ছা, আর একটা কথা মাথায় রাখবি, দু রকমের বিজনেস হয়, একটা হচ্ছে ইকোনমিক অ্যাক্টিভিটিস আর একটা নন ইকোনমিক। তো দেখ, পাড়ার ক্লাব বা পাড়ায় যে পুজো হয়, কখনো শুনেছি পাড়ায় যখন পুজো হয়, আমাদের সমস্ত পাড়ার যে সমস্ত মানে মেম্বাররা থাকে, তাদের থেকে কিন্তু টাকা তোলা হয়, চাঁদা তোলা হয়। তো পাড়া ওখানে তো একটা একটা বিজনেসে, মানে বিজনেসটা হয় না, তাহলে এটাকে কি বলা হয়? এটা ইকোনমিক অ্যাক্টিভিটিস নয় কিন্তু এটা। বল, ক্লাব দেখেছিস তো? ক্লাব, প্রতিটা ক্লাব দেখেছিস, ক্লাব বলে যে আমি এই বছর ক্লাব থেকে এত টাকা লাভ করলাম। শুনেছিস? ক্লাবে লাভ হয় না, ক্লাবে লাভ হয় না, এটা মাথায় রাখতে হবে। লাভ শুধুমাত্র কোথায় হয় জানিস? বিজনেসে লাভ হয়। লাভ কথাটা কোথায় আসবে জানিস? বিজনেসে লাভ হয়। বুঝতে পারলি কি বুঝতে পারলি না? লাভ জিনিসটা বিজনেসে হয়, ক্লাবে হয় না, ঠিক আছে? ক্লাব কি, ক্লাবের উদ্দেশ্যটা কি? ক্লাব খুলেছে কি ও সেবা দেওয়ার জন্য, সার্ভিস প্রোভাইড করার জন্য, বুঝতে পারলি? কখনো শুনবি না ক্লাবে লাভ হয়েছে। তার পাড়ার একটা পুজো হচ্ছে, তার দুর্গাপুজো হলো, দুর্গাপুজোতে বেশ কিছু আয় হলো, মানে চাঁদা আসলো, ইনকাম হলো, আবার বেশ কিছু খরচা হলো। ও কি বললো, ধর টাকা উঠলো, ধর 1,00,000 টাকা, খরচা করলো 90,000 টাকা, বললো 10,000 টাকা লাভ হয়েছে। কোনদিন বলবে কি 10,000 টাকা বেঁচেছে, সারপ্লাস হয়ে 10,000 টাকা। সুতরাং অ্যাক্টিভিটিস দু রকমের হয়, এটা এটা তোরা আগামী দিনে অ্যাকাউন্টস করার সময় জানবি, ঠিক আছে? তো কিছু কিছু বিজনেসের মোটিভ থাকে কি বলতো? প্রফিট কামানো। আবার কিছু কিছু জিনিসের মোটিভ থাকে না, কিন্তু প্রফিট কামানো। তাহলে বুঝতে পারছিস? কেউ সেবা দেয়, সার্ভিস প্রোভাইড করে, ঠিক আছে? কখনো শুনবি না যে পাড়ার ক্লাব হয়েছে, যে পাড়ার ক্লাব হয়েছে, বুঝতে, বা হাসপাতাল, সবচেয়ে ভালো কথা হাসপাতাল, কখনো বলে না আমি প্রফিট করেছি। ও সেবা দেয়, সার্ভিস প্রোভাইড করে। তো দেখ, বিজনেস যখনই করবি, বিজনেসের মেন উদ্দেশ্যটা কি? প্রফিট কামানো।
ব্যাস বিজনেস, যে কেউ বিজনেস, যেমন টাটা কোম্পানি, ওর মেন উদ্দেশ্যটা কি? প্রফিট কামানো। ঠিক আছে, রিলায়েন্স কোম্পানি মেন উদ্দেশ্য কি? প্রফিট কামানো। তাহলে এখান থেকে বুঝতে হবে কি বলেছে, এম অফ আর্নিং প্রফিট। এই প্রফিট কামানোর জন্য আমি কি কি করতে পারি? ইনক্লুডস অল অকুপেশন, সমস্ত অকুপেশনই হতে পারে, অর্থাৎ আমি যে বিজনেস করছি এর মধ্যে সমস্ত অকুপেশন আসতে পারে। ঠিক আছে, তো কি বলছে, হুইচ ইনভলভ প্রোডাকশন, প্রোডাকশন করবো। যেমন ধর সাপোজ আমি বহুদিন থেকে অ্যাকাউন্টসে উদাহরণ দিচ্ছি, যখন আমি বলেছিলাম আমি কি প্রোডাকশন করি, মার্কার পেন তৈরি করি, তাহলে এটাও তো বিজনেসের মধ্যে পড়ছে। প্রোডাকশন করছি, প্রোডাকশন হবে, তারপর যারা এই মার্কার পেন গুলো দরকার তাদেরকে আমি মার্কার পেন গুলো দেবো, তার বদলে আমি টাকা নেবো। আমার তো বিজনেসের মধ্যেই পড়ছে। আর কি, শুধু প্রোডাকশন নাও করতে পারি, দেখা গেলো শুধু সেল করছি, আমি সেল করছি, আমি তো কারো কেউ মার্কার পেন তৈরি করলো, তাতে মার্কার পেন কিনে আনলাম, আমি মার্কেটে বেচলাম, এটাও তো আমার বিজনেসের মধ্যে পড়ে। স্যার সেল হতে পারে, তাহলে কি কি হতে পারে বল? প্রোডাকশন হতে পারে, সেল হতে পারে, পারচেস হতে পারে। নিশ্চয়ই অ্যাকাউন্টেন্সির বেসিক টার্ম শেখার পর নিশ্চয়ই সেল আর পারচেস মানে তো বুঝতে অসুবিধা হবে না। স্যার বুঝেছি সেল পারচেস জিনিসটা, ঠিক আছে, তো সেল পারচেস। তারপর ডিস্ট্রিবিউশন অফ গুডস, অনেকে না ডিস্ট্রিবিউট করে, ডিস্ট্রিবিউটর দেখেছিস তো, অনেকে ডিস্ট্রিবিউটর হয়, যা তৈরি করলো একজন, তৈরি করলো, ওর থেকে আরেকজন মাল নিল, মাল নিয়ে অন্য দোকানে দিল, সাপ্লাই করলো, ডিস্ট্রিবিউটর বলে। তো ডিস্ট্রিবিউশন অফ গুডস অর সার্ভিসেস, আমরা অ্যাকাউন্টেন্সি করার সময় বারবার একটা কথা বলেছিলাম, গুডস এন্ড সার্ভিসেস, কথাটা বলেছিলাম মনে পড়ে তো? গুডস এন্ড সার্ভিসেস, যেমন আমি তোদের পড়াচ্ছি, আমি কোনো গুডস দিচ্ছি? সার্ভিস দিচ্ছি। তো বুঝতে হবে তোকে, তাহলে কি বলে যে বিজনেস জিনিসটা কি, ইনক্লুড অল অকুপেশন, এর মধ্যে সমস্ত অকুপেশন আসবে, এর মধ্যে কি ইনভলভ থাকবে? প্রোডাকশন থাকবে, সেল থাকবে, পারচেস থাকবে, ঠিক আছে, আর কি থাকবে? প্রোডাকশন, পারচেস, সেলস আর ডিস্ট্রিবিউশন অফ গুডস এন্ড সার্ভিসেস, ঠিক আছে। মেন উদ্দেশ্যটা কি থাকবে? উইথ দ্য এম অফ আর্নিং প্রফিট, এটাই বলছে বিজনেস, ঠিক আছে। এরপরে আমরা বিজনেসের ডেফিনেশন আলাদা করে পড়বো, পরবর্তী সময় পড়বো বিজনেসের ডেফিনেশন। এটাই তোর বইতে লিখেছে, মানে কি বলবো, এখানে আর কি বাংলায় লিখেছে, বলছে পণ্য ও সেবার ধারাবাহিক উৎপাদন, বন্টন ও তার আনুষঙ্গিক কার্যকলাপকে বলা হয় কারবার বা বিজনেস, ঠিক আছে। তাহলে বিজনেস করতে গেলে কি করতে হবে? প্রোডাকশন, ঠিক আছে, তো পারচেস, সেল, ডিস্ট্রিবিউশন, এটাই তো বিজনেসের মধ্যে পড়ে, ঠিক আছে। বুঝতে পারলি? স্যার বুঝতে পেরেছি। আচ্ছা এই তো হলো, তাহলে কি বিজনেস জিনিসটা বুঝতে পারলি? স্যার ইকোনমিক অ্যাক্টিভিটিস একটু বলে দিন, ইকোনমিক অ্যাক্টিভিটিস জিনিসটা কি? দেখ কি লেখা আছে, সেই সমস্ত অ্যাক্টিভিটিসকে তুমি ইকোনমিক অ্যাক্টিভিটিস বলবে। কোন অ্যাক্টিভিটিস? স্যার এক্সাম্পল, ওয়ার্কিং ইন আ ফ্যাক্টরি, কেউ তো ফ্যাক্টরিতে চাকরি করতে গেছে, কেউ ফ্যাক্টরিতে কাজ করছে, তাহলে কি এটা কি ইকোনমিক অ্যাক্টিভিটিস? কারণ ফ্যাক্টরিতে কাজ করতে গেছে, ফ্রিতে তার কাজ করবে না, মাস শেষ হলে টাকা পাবে। আমি তোদের পড়াচ্ছি, টিউশন ফিস পাবো, এটাও তো ইকোনমিক অ্যাক্টিভিটিস, ঠিক আছে, তো বুঝতে পারছিস তো? স্যার বুঝতে পেরেছি। তারপর তারপর প্রোডাকশন অফ গুডস ইন ফ্যাক্টরি, ফ্যাক্টরিতে কোনো গুডস প্রোডাকশন হলো, এটাও তো ইকোনমিক অ্যাক্টিভিটিস। বা ধর আমি এখন ভিডিও শুট করছি, তো ভিডিও শুট করে কি হবে? আমি ইউটিউবে ছাড়বো, তেমনি আমি তো ছাড়ছি না, ওখান থেকে তো একটা ইনকাম হবে, তো এটাও তো আমার ইকোনমিক অ্যাক্টিভিটিস। কি বললাম বুঝতে পারছিস তো? বা ধর আমার কোচিং সেন্টারের অ্যাপ আছে, এই ভিডিওগুলো নিয়ে আমি অ্যাপেও ছাড়বো, অ্যাপে অনেকে কোর্স পারচেস করবে, সেটাও তো আমার একটা ইনকাম হবে, এটাও তো ইকোনমিক অ্যাক্টিভিটিস। বুঝতে পারছিস? যে কোনো কাজই ইকোনমিক অ্যাক্টিভিটিস হবে যেই কাজ থেকে তুই টাকা কামাবি। স্যার একটা নন ইকোনমিক অ্যাক্টিভিটিস এক্সাম্পল দিন, বুঝিয়ে হবে ব্যাপারটা। করোনা হয়েছিল, মনে পড়ে? অনেকদিন আগে করোনা হয়েছিল, তখন দেখবি অনেকে দেখবি কি হয়েছিল, দেখবি কারোর তার শরীর খারাপ হয়েছিল, তাকে ডাক্তারখানায় নিয়ে যাচ্ছিল, বুঝতে পারিস তো? ফ্যামিলিতে তার কেউ নেই, তাকে নিয়ে গিয়ে তোর কোনো একটা হাসপাতালে ভর্তি করে দিল, কি বুঝতে পারলি তো? আইডি হাসপাতালে কি ভর্তি করে দিল, মনে পড়ছে তো? সব অনেকে ভর্তি করে, এর জন্য কোনো পয়সা করে নিত না? স্যার কোনো পয়সা করে নিত না। দেখবি কোনো কিছু কারো শরীর খারাপ হলে অনেকে এগিয়ে আসতো, কি এর জন্য কোনো পয়সা করে নিত না? সবচেয়ে ভালো উদাহরণ রক্তদান শিবির, দেখেছিস তো? রক্তদান শিবির দেখেছিস তো? তো রক্তদান শিবির দেখবি এক একটা সময় রক্তদান হয়, তো অনেকে রক্তদান দেয়, তার বদলে কি পয়সা নেয় না? স্যার কোনো পয়সা নেয় না। এটা কি, এটাকে কি বলে জানি? এটাকে বলে নন ইকোনমিক, এর মধ্যে কোনো মানির লেনদেন নেই, বুঝতে পারছিস তো? ইকোনমিক আর নন ইকোনমিক, ইকোনমিক মানে কি, আমি তোকে পড়াচ্ছি, তার বদলে তুই আমাকে কনসিডারেশন মানে রিটার্ন, তুই রিটার্নে আমাকে ফিস পেমেন্ট করছিস, এটা তো ইকোনমিক অ্যাক্টিভিটিস। নন ইকোনমিক অ্যাক্টিভিটিস হচ্ছে অনেক অ্যাক্টিভিটিস থাকে নন ইকোনমিক অ্যাক্টিভিটিস এর মধ্যে পড়ে, সব লেখা আছে, আমি সব বলবো, ঠিক আছে, সব বলা যাবে। যেমন ধর স্যার নন ইকোনমিক, আরে তুই আজকে মায়ের মন্দিরে গেলি, দক্ষিণেশ্বর মন্দিরে গেলি, তো দক্ষিণেশ্বর মন্দিরে গেলে তোকে পয়সা করি দেয়, ভাব, নন ইকোনমিক অ্যাক্টিভিটিস। বুঝতে পারলি? তুই কোনো তো চার্চে গেলি, নন ইকোনমিক অ্যাক্টিভিটিস। বুঝতে পারছিস তো ইকোনমিক আর নন ইকোনমিক? নন ইকোনমিক অ্যাক্টিভিটিস কোনটা? তুই মানসিক শান্তির জন্য যাস, মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য আমরা যাই নন, যেমন মন্দিরে। যেমন ধর তুই একটা কারোর কোনো শরীর খারাপ, কোনো বয়স্ক মানুষ একটা শরীর খারাপ, তাকে নিয়ে তুই ডাক্তারখানায় গিয়ে ট্রিটমেন্ট করাই, ডাক্তারখানায় নিয়ে গেলি, এটা নন ইকোনমিক অ্যাক্টিভিটিস। বা অনেকে দেখবি চ্যারিটি করে, চ্যারিটি বুঝিস তো? চ্যারিটি যেমন ধর এই তো কিছুদিন আগে আমফান হলো, তাই তো, তারপর কত রকমের যে ঝড় হচ্ছে, অনেকে দেখবি অনেকে অনেক কাজ করে, অনেক কাজ করে দেয়, এটা যে নন ইকোনমিক অ্যাক্টিভিটিস, ঠিক আছে। সমস্ত জিনিস বুঝতে হবে আলাদা আলাদা করে। আচ্ছা দেখ কি বলেছে ইকোনমিক অ্যাক্টিভিটিস, কি বলছে? সেই সমস্ত অ্যাক্টিভিটিসকে আমরা ইকোনমিক অ্যাক্টিভিটিস বলবো হুইচ আর পারফর্ম বাই পিপল। তাহলে এই অ্যাক্টিভিটিস গুলো করবে কে? পিপলই তো করবে।
হিউম্যান করবে তো, দেখেছি হিউম্যান অ্যাক্টিভিটিস এর পার্টি হচ্ছে ইকোনমিক অ্যাক্টিভিটিস। তাহলে ইকোনমিক অ্যাক্টিভিটিস কারা করবে? হিউম্যানই করবে, তাই তো। পারফর্ম বাই পিপল উইথ দ্য এম অফ আর্নিং মানি। তাহলে কি আমি তোকে পড়াচ্ছি কিসের জন্য? মানি ইনকাম করার জন্য, টাকা কামানোর জন্যই তো পড়াচ্ছি। তাহলে কি এর এমটা কি? এম মানে কি? লক্ষ্য। লক্ষ্যটা কি হবে? মানি কামানো, ঠিক আছে। অর অর টু আর্ন লাইভলিহুড, ঠিক আছে তো। তার মানে বেঁচে থাকার জন্য করতে হবে তোকে, প্রতিটা মানুষকে বেঁচে থাকার জন্য তাকে ইনকাম করতে হয় তো। কি প্রতিটা মানুষকে বেঁচে থাকার জন্য কি করতে হয়? স্যার কাজকর্ম করতে হয়। কাজকর্ম করে কি হবে? ইনকাম হবে। ইনকাম করে কি করবে? সে বাড়িতে টাকা নিয়ে যাবে, খাওয়া দাওয়া করবে, ঠিক আছে তো। তাহলে এটাই হচ্ছে ইকোনমিক অ্যাক্টিভিটি। ওয়ার্কিং ইন আ ফ্যাক্টরি, স্কুল। আচ্ছা দেখবি অনেকে দেখবি স্কুলের টিচাররা পড়ায়, স্কুলের টিচাররা কি ফ্রিতে পড়ায়? না স্যার, ফ্রিতে পড়ায়, তার বদলে ওরা কি পায়? টাকা পায়। এটা কিন্তু ইকোনমিক অ্যাক্টিভিটিস। আর কি লেখা আছে দেখ স্যার, আর লেখা আছে প্রোডাকশন অফ গুডস ইন এ ফ্যাক্টরি। ফ্যাক্টরিতে কোনো গুডস প্রোডাকশন হলো, এটাও তো ইকোনমিক অ্যাক্টিভিটিস এর মধ্যে পড়ে। আশা করি বোঝা গেল হোয়াট ইজ ইকোনমিক অ্যাক্টিভিটিস, ঠিক আছে। স্যার নন ইকোনমিক অ্যাক্টিভিটিস বলে দিন। নন ইকোনমিক অ্যাক্টিভিটিস কোনটা? সেই সমস্ত অ্যাক্টিভিটিসকে আমরা নন ইকোনমিক অ্যাক্টিভিটিস বলবো। কোন অ্যাক্টিভিটিস? অলরেডি এক্সাম্পল বলে দিয়েছি। তো দেখ এখানে কি লেখা আছে, অ্যাক্টিভিটিস হুইচ আর পারফর্ম বাই ইন্ডিভিজুয়াল, মানে আমরাই করব, কোনো হিউম্যানই কিন্তু কোনো অ্যাক্টিভিটিস করবে, ঠিক আছে, যার মধ্যে কোনো মানির গল্প নেই। দেখ, উইথ আ মোটিভ অফ গেটিং সাইকোলজিক্যাল স্যাটিসফ্যাকশন। সাইকোলজিক্যাল স্যাটিসফ্যাকশন, মানসিক শান্তি পাবি তুই, মানসিক শান্তি, ঠিক আছে। মানসিক শান্তির জন্য অনেকে অনেক কাজ করে, এটাকে বলা হয় কি? নন ইকোনমিক অ্যাক্টিভিটিস, ঠিক আছে তো। এক্সাম্পল, গোয়িং টু টেম্পল। তুই মন্দিরে যাবি। মন্দিরে আমরা কেন যাই বল? মন্দিরে কেন যাই জানিস তো? মন্দিরে তো অনেকেই যায়, যাস তো? মানে কেউ দক্ষিণেশ্বর মন্দির, কালীঘাট মন্দির, ঠিক আছে, তারাপীঠের মন্দির, অনেকে মন্দিরে যায়। কেন যায়? কেন যায় স্যার? মানসিক শান্তির জন্য যায়। কি বুঝতে পেরেছিস তো? ওখান দিয়ে কোনো টাকা কামানো যায়? মন্দিরে টাকা কামাতে পারিস না স্যার, এটা মানসিক, এটা করে নন ইকোনমিক অ্যাক্টিভিটিস। তারপর চ্যারিটি করা হয়, দেখবি বন্যা হলো, বন্যার সময় চ্যারিটি করা হয়। চ্যারিটি করার জন্য কি তুই কিছু পাচ্ছিস না? স্যার কিছু পাচ্ছি না, কেন করছিস? মানসিক শান্তি, তোর মন ভালো লাগে, এতে তোর মন ভালো থাকবে, ঠিক আছে, তুই চাইছিস যে এটা করতে। তো এটা হচ্ছে তোর নন ইকোনমিক অ্যাক্টিভিটিস। বইতে আরো এক্সাম্পল আছে, তুই পেয়ে যাবি, ঠিক আছে তো। এবার তাহলে কি বুঝতে পারলি? স্যার ইকোনমিক অ্যাক্টিভিটিস বুঝলাম, নন ইকোনমিক অ্যাক্টিভিটিস বললাম। আমি পরে লেখাচ্ছি নন ইকোনমিক অ্যাক্টিভিটিস মধ্যে আরো 4টে পার্ট থাকে। সেই 4টে পার্ট আমি তোকে একটা করে, মানে পুরো এক্সাম্পল করে মাথায় ঢুকে যাবে নন ইকোনমিক অ্যাক্টিভিটিস যে পার্ট গুলো আছে। তাহলে দেখ এত অবধি যদি বোঝা যায়, তারপর আমরা কি বলবো? বিজনেস তো অলরেডি বলে দিয়েছি। বিজনেসের এক্সাম্পলকে ফিশিং, ম্যানুফ্যাকচারিং। টাটা কোম্পানি বিজনেস করছে, রিলায়েন্স কোম্পানি বিজনেস করছে, বাজাজ কোম্পানি বিজনেস করছে, উইপ্রো কোম্পানি বিজনেস করছে, এটা সব বিজনেস, ঠিক আছে তো। আরো অনেক এক্সাম্পল আসবে টাইম টু টাইম, চিন্তা করতে। প্রফেশন কাকে বলে? প্রফেশন বলছে দোজ অ্যাক্টিভিটিস, সেই সমস্ত অ্যাক্টিভিটিস। আচ্ছা বল, একজন ডাক্তার হতে গেলে তার কি কোয়ালিটি লাগে? কিছুক্ষণ আগেই বললাম, ডাক্তার হতে গেলে তার কোয়ালিটি কি লাগে? ওকে এমবিবিএস ডিগ্রিটা নিতে হবে, ওকে একটা ডিগ্রি নিতে হবে। শুধু ডিগ্রি হলেই ডাক্তার হওয়া যায় না, ওকে ট্রেনিং নিতে হবে, কি করে অপারেশন করতে হয় ট্রেনিং নিতে হবে তো। তাহলে এখানে দেখ লেখা আছে প্রফেশন কাকে বলে। তোকে কি তোর বইতে যদি বাংলা বই খুলিস, লেখা আছে অর্জিত যোগ্যতা, বুঝিস তো? অর্জিত যোগ্যতা এবং দক্ষতা। অর্জিত যোগ্যতা থাকবে, আবার দক্ষতা থাকবে, এবং স্বাধীনভাবে সেবা দিবি, তখন তাকে বলা হয় পেশা। এখানে কি লেখা আছে ইংলিশে? বলছে দোজ অ্যাক্টিভিটিস, সে সমস্ত অ্যাক্টিভিটিসকে আমরা প্রফেশন বলবো। হুইচ আর রিকোয়ার, হুইচ রিকোয়ার, কি দরকার এর জন্য? প্রফেশন হওয়ার জন্য কি দরকার? স্পেশাল নলেজ দরকার, বুঝেছিস? কি দরকার? স্পেশাল নলেজ দরকার। সবাই ডাক্তার হতে পারবে? সবাই ডাক্তার হতে পারবে না। যার কাছে স্পেশাল নলেজ আছে, মানে ডাক্তারি করার জন্য স্পেশাল নলেজ আছে, সেই কিন্তু ডাক্তার হতে। যেমন একজন ডাক্তার কি লয়ার হতে পারবে না? স্যার হতে পারবে না। তো লয়ারের জন্য এলএলবি, আর ডাক্তারের জন্য এমবিবিএস। বুঝতে পারছিস তো? স্পেশাল নলেজ লাগবে। অ্যান্ড স্কিল টু বি অ্যাপ্লাইড বাই অ্যান ইন্ডিভিজুয়াল ইন হিজ অকুপেশন, ঠিক আছে তো। ইন্ডিভিজুয়াল মানে আমরা ইন্ডিভিজুয়াল, ঠিক আছে। ইন্ডিভিজুয়ালকে কি থাকতে হবে? তার স্কিল থাকতে হবে, তাহলে তাকেই প্রফেশন বলে। তোর বইতে লেখা আছে, বেঙ্গলি বুকটা পড়বি, আমি তোকে ব্যাপারটা আগে বুঝে নে, তারপর তুই পড়তে পারিস। যেমন তোর বইতে যদি বলিস পেশা কি, আমি কিছুক্ষণ আগেই বললাম, ওই তো বললো অর্জিত যোগ্যতা ও দক্ষতা। বইতে লেখা আছে এটাই, অর্জিত যোগ্যতা ও দক্ষতা দ্বারা স্বাধীনভাবে সেবা পরিবেশন করাকে বলা হয় পেশা। ঠিক কি বললাম? অর্জিত যোগ্যতা আর দক্ষতা দুটো দ্বারা স্বাধীনভাবে সেবা পরিবেশন করাকে বলা হয় পেশা। আমি যেটা বাংলায় বললাম সেটাই আর কি, এটা ইংলিশ লেখা আছে, ঠিক আছে তো। প্রফেশনাল, প্রফেশনাল কোনটা? পিপল হু আর এঙ্গেজ ইন প্রফেশনস। যেমন ধর একজন ডক্টর, ও প্রফেশনালটা কি বলে? প্রফেশনাল যে সমস্ত যারা এই সমস্ত প্রফেশনে যুক্ত থাকে। যেমন ধর কি বলেছে? পিপল হু আর এঙ্গেজ, সেই সমস্ত পিপলকে আমি প্রফেশনাল বলবো যারা প্রফেশনে যুক্ত থাকে। বুঝতে পারলি প্রফেশনাল কাকে বলে? তারপর কি বলেছে? এক্সাম্পল কি লিখি দেখ, ডক্টর হচ্ছে একটা প্রফেশনাল। কেন কেন ডক্টর প্রফেশনাল? ওয়ার্ক ইন মেডিকেল প্রফেশন অ্যান্ড গভর্ন বাই মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া। ডাক্তারকে সার্টিফিকেট কে দেয় জানিস তো? মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া, জানিস তো? এগুলো আমরা সবাই জানি এটা। তারপর যেমন লয়ারকে সার্টিফিকেট কে দেয়? বার কাউন্সিল। চার্টার্ড অ্যাকাউন্টকে সার্টিফিকেট কে দেয়? আইসিএআই।
আইসিএআই, আইসিএআই চার্টার্ড অ্যাকাউন্টেন্টের ওদের সংস্থা আছে আইসিএআই, ঠিক আছে। তেমনি সিএস যারা হয় তাদের সংস্থা হচ্ছে আইসিএসআই, ঠিক আছে। তো তারপর হচ্ছে যারা সিএমএ করে তাদের সংস্থা হচ্ছে আইসিএমএআই, ঠিক আছে। এরকম বিভিন্ন সংস্থা আছে। তো এগুলো আস্তে আস্তে সব জানতে পারি। তাহলে কি বললাম, একজন ডক্টরকে আমি কি বলেছি স্যার, ডক্টর হচ্ছে প্রফেশনাল। কেন প্রফেশনাল? ও কি করে, ওয়ার্ক ইন মেডিকেল প্রফেশন, ও মেডিকেল প্রফেশনের সঙ্গে যুক্ত। একজন ডাক্তার কি কিসের সঙ্গে যুক্ত থাকে? আরে ডাক্তার কিসের সঙ্গে যুক্ত থাকে? মেডিকেলের সঙ্গে যুক্ত থাকে। তো তাই ওকে বলা হয় প্রফেশনের মধ্যে বলা হচ্ছে, ঠিক আছে। তো সবাই কি মেডিকেল প্রফেশনে যুক্ত থাকতে পারবে? আমি থাকতে পারবো, তুই থাকতে পারবি না? স্যার পারবো না। এর জন্য কি দরকার? স্পেশাল ডিগ্রি দরকার। পারবো? স্পেশাল ডিগ্রি আছে? না, স্পেশাল ডিগ্রি নেই। স্পেশাল ডিগ্রি নেই, স্পেশাল ডিগ্রি যার থাকবে সেই কিন্তু মেডিকেল প্রফেশনে যুক্ত হতে পারবে, ঠিক আছে। তো তো কত দেখেছিস দেখবি খবরে দেখায় যে কোনো ভুয়ো ডাক্তার, ভুয়ো ডাক্তার দেখেছিস তো? ডিগ্রি নেই, জাল ডিগ্রি, জাল ডিগ্রি নিয়ে ডাক্তারি করছে, দেখেছিস তো? জাল ডিগ্রি নিয়ে অনেকে ডাক্তারি করে। তারপর ওর ওর সার্টিফিকেট কারে, কে বলতে হবে কে কারে? মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া কেড়ে নেবে সার্টিফিকেট। জাল ডিগ্রি, বুঝতে পারছিস? বাবা ডাক্তার ছিল, বাবার থেকে শিখে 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 ও ডাক্তারি করছে। এরকম অনেক ডাক্তার আছে, অনেক ডাক্তার আছে, ঠিক আছে। তো তাহলে বোঝা গেল কি বললাম? হ্যাঁ স্যার বুঝতে পেরেছি, প্রফেশনাল। এবার কি এমপ্লয়মেন্ট বলেছি আগে, অ্যাক্টিভিটিস ইন হুইচ অ্যান ইন্ডিভিজুয়াল, ঠিক আছে, ওয়ার্কস এমপ্লয় ফর আনাদার পারসন, চাকরি যারা করে। ধর আজকে টিসিএস কোম্পানিতে চাকরি পেয়েছি, তাহলে আমি কার কথা শুনবো? টিসিএস কোম্পানি মানে মালিক আমাকে যেমন ভাবে কাজ করতে বলবে ওর কথা মতন হয়ে কাজ করতে হবে, এটাই চাকরি, এটাই চাকরি, ঠিক আছে। এটাই হচ্ছে চাকরি। কি বলেছে? অ্যাক্টিভিটিস ইন হুইচ অ্যান ইন্ডিভিজুয়াল ওয়ার্কস। ইন্ডিভিজুয়াল ওয়ার্কস মানে ধর আমি টিসিএস কোম্পানি চাকরি পেয়েছি, তাহলে আমি কে হলাম? ইন্ডিভিজুয়াল ওয়ার্কস। আমি ইন্ডিভিজুয়ালি কাজ করবো, মানে আমি এমপ্লয়ি, ঠিক আছে। ইন্ডিভিজুয়াল ওয়ার্কস মানে হচ্ছে এমপ্লয়ি ফর আনাদার পার্সন। কার হয়ে কাজ করবো? অন্য পার্সনের হয়ে কাজ করবো, অন্য আরেকজনের হয়ে কাজ করবো। কার হয়ে কাজ করি? স্যার মালিকের হয়ে। মালিককে কি বলে? এমপ্লয়ার, ঠিক আছে। অ্যান্ড গেট রেমুনারেশন। আচ্ছা আমি কি ফ্রিতে কাজ করবো, বদলে কিছু পাবো? তো কি পাবো বল? স্যালারি পাবো। গেট রেমুনারেশন, ইন রিটার্নে কি পাবো? স্যালারি পাবো। বুঝতে পারছিস তো? স্যার বুঝতে পেরেছি। এমপ্লয়ি কাকে বলে? স্যার বললেন তো এইমাত্র, এমপ্লয়ি পিপল হু এমপ্লয়েড বাই আদার্স, ঠিক আছে। ওয়ার্ক ফর আদার্স মানে অন্য কারোর হয়ে কাজ কর। আমি তো টিসিএস কোম্পানি হয়ে কাজ করবো, তাহলে আমি কি এমপ্লয়ি। এমপ্লয়ার কাকে বলে? পার্সন হু হায়ার অর এঙ্গেজ আদার টু ওয়ার্ক ফর দেম। তাহলে এমপ্লয়ারকে মালিক, মালিক আমাকে কি করলো? হায়ার করলো না? মালিক তো আমাকে হায়ার করলো, মালিক আমাকে ভাড়া করলো, এটা হচ্ছে এমপ্লয়ার, ঠিক আছে। টিসিএস কোম্পানি। রেমুনারেশন মানে কি? স্যালারি, স্যালারি অর ওয়েজেস পেড বাই দ্য এমপ্লয়ার টু এমপ্লয়ি। স্যালারি জিনিসটা কি? রেমুনারেশনটা কি? স্যার রেমুনারেশন মানেই স্যালারি। তো স্যালারি কে দেয়? মালিক দেয়। কাকে দেয়? কর্মচারীকে দেয়। তো এমপ্লয়ার দেবে এমপ্লয়ি। নেক্সট এক্সাম্পল বলেছে, এমপ্লয়মেন্টের এক্সাম্পল কি? ওয়ার্কিং ইন ব্যাংক। দেখবি কেউ ব্যাংকে চাকরি করে, এটা কিসের এক্সাম্পল? দেখবি অনেকে ব্যাংকে বড় বড় অফিসার কাজ করে, ওটা কিসের এক্সাম্পল? এমপ্লয়মেন্টের এক্সাম্পল। তারপর দেখবি কেউ কোম্পানিতে চাকরি করে, কিসের এক্সাম্পল? স্যার এমপ্লয়মেন্টের এক্সাম্পল মানে সার্ভিসের, ঠিক আছে। কি হিসেবে কাজ করে? ক্লার্ক হিসেবে কাজ করতে পারে, পিওন হিসেবে কাজ করতে পারে। তো বুঝতে পারলি ব্যাপারটা? আচ্ছা দেখ, এবার বলছে নন ইকোনমিক অ্যাক্টিভিটি। আমি তো এক্সাম্পল বলে দিয়েছি, ঠিক আছে। যেগুলো আমরা সাইকোলজিক্যাল স্যাটিসফ্যাকশনের জন্য করে থাকি তাকে বলে নন ইকোনমিক অ্যাক্টিভিটিস। এখান থেকে কোনো মনিটারি এফেক্ট পড়ে না, মানে টাকা পয়সা কামাই না। যেমন ফ্যামিলি, ফ্যামিলি অ্যাক্টিভিটিস, ঠিক আছে। রিলিজিয়াস অ্যাক্টিভিটিস, পলিটিক্যাল অ্যাক্টিভিটিস আর সোশ্যাল অ্যাক্টিভিটিস। যেমন বাড়িতে মা রান্না করে, বুঝিস তো, মা রান্না করে যে ছেলেমেয়েরা খাওয়া দাওয়া করতে জন্য, এটা কিন্তু কিসের অ্যাক্টিভিটি? ফ্যামিলি অ্যাক্টিভিটিসের মধ্যে পড়ে। বইতে সুন্দরভাবে লিখেছে কুকিং ফুড ফর ওন ফ্যামিলি মেম্বার্স। নিজের ফ্যামিলি মেম্বারদের জন্য কি মা রান্না করে? নিজের ফ্যামিলি মেম্বারদের জন্য মা রান্না করে, এটাকে কি অ্যাক্টিভিটি হয়? ফ্যামিলি অ্যাক্টিভিটিস, ঠিক আছে। এর জন্য কিন্তু মা কিন্তু কোনো টাকা পয়সা পায় না, এই পায় কোনো টাকা পয়সা পায় না। এটা হচ্ছে কি? ফ্যামিলি অ্যাক্টিভিটির মধ্যে পড়ে। তারপর কি বলছে? টিচিং ওন সন, নিজের ছেলেকে তার বাবা বা মা পড়াচ্ছে, নিজের ছেলেকে, ছেলে বা মেয়েকে তার বাবা বা মা পড়াচ্ছে। তো এর জন্য কি টাকা পয়সা পায়? না, কোনো টাকা পয়সা নেয়ও না, পায়ও না, ঠিক আছে। তো এটা কি? ফ্যামিলি অ্যাক্টিভিটিস। আর কি বলেছে? সন অ্যান্ড ডটার বললাম। বলছে মার্কেটিং ফর ফ্যামিলি, নিজের ফ্যামিলির জন্য মার্কেটিং করছি, নিজের ফ্যামিলির জন্য মার্কেটিং করছি, নিজের ভালো করে নিজের ফ্যামিলির জন্য মার্কেটিং করছি। এটা এটা কিসের জন্য? সাইকোলজিক্যাল এর মধ্যে পড়ছে, সাইকোলজিক্যাল স্যাটিসফ্যাকশন। এটা কি? ফ্যামিলি অ্যাক্টিভিটিস। বোঝা গেল ফ্যামিলি অ্যাক্টিভিটিস এক্সাম্পল গুলো কি কি বললাম? এক্সামে কিন্তু এগুলো কিছু দেয় না। তুই যখনই বিজনেস স্টাডিজ পড়া শুরু করলি, তোকে যদি এই জিনিসগুলো না জানিস তাহলে খুব অসুবিধা হবে পড়তে, ঠিক আছে। তো তো এই বলে তারপর কি বলছে? রিলিজিয়াস অ্যাক্টিভিটিস। কি বলেছে? বলছে যেমন আমরা মন্দিরে যাই, বলেছিলাম তাকে এক্সাম্পল বলেছিলাম। কেউ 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 মন্দিরে যায়, কেউ মসজিদে যায়, কেউ চার্চে যায়, ঠিক আছে। বুঝতে পারলি? তাহলে এইগুলো কিসের জন্য যায়? সব বললো সাইকোলজিক্যাল কি স্যাটিসফ্যাকশন। তা এইগুলো কি? এইগুলো হচ্ছে তোর রিলিজিয়াস। বুঝতে পারলি? এগুলো হচ্ছে রিলিজিয়াস।
তারপর কি বলেছে পলিটিক্যাল অ্যাক্টিভিটিস, পলিটিক্যাল অ্যাক্টিভিটিস তো বুঝতেই পারছিস, বলছে দেখবে কেউ পলিটিক্যাল পার্টিতে পার্টিসিপেট করে পলিটিক্যাল মিটিং এ, বা অনেকে ভোট হয়, ভোটের আগে দেখবে অনেক মিটিং মিছিল হয়, অনেক মিটিং মিছিলে যোগদান করে, ঠিক আছে, মিটিং মিছিলে যখন যাচ্ছে পতাকা ধরে যাচ্ছে বা মিটিং এ বসে গল্প টল্প শুনছে যে ওইসব মানে কি হচ্ছে, মানে কি বলে সব, মিটিং এ যখন যায় সমস্ত জ্ঞান দেয়, জ্ঞান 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 যখন জ্ঞান দেয়, জ্ঞানগুলো অনেকে শোনে না, তো এটা এগুলো কি অ্যাক্টিভিটিস, পলিটিক্যাল অ্যাক্টিভিটিস, বুঝতে পারলি তো। আরো অনেক এক্সাম্পল বলতে পারি পলিটিক্যাল অ্যাক্টিভিটি, আমি জাস্ট একটা নর্মাল একটা এক্সাম্পল দেবো, বুঝতে পারলি পলিটিক্যাল অ্যাক্টিভিটিস কি। অনেকে যায় তো যে বাড়িতে আজকে এখানে এ আসছে ও আসছে তুমি চলে যেও, বা নিয়ে চলে গেল, এই যখন আগামী দিনে কলেজ পড়বি, কলেজে উঠবি, কলেজ থেকে নিয়ে যাবে যে এখানে আজ ময়দানে এরকম মিটিং আছে, যেতেই হবে তোমাকে, ঠিক আছে, এগুলো কি পলিটিক্যাল অ্যাক্টিভিটিস এর মধ্যে পড়ে। তারপর সোশ্যাল অ্যাক্টিভিটিস, রক্ত দেওয়া, বুঝতে পারলি তো, দেখ এখানে লিখে আছে সোশ্যাল অ্যাক্টিভিটি কি কি পড়ে, হেল্পিং পুয়ার ম্যান, যে গরিব মানুষ তুই তাকে সাহায্য করবি, করতেই হবে এমন কথা নেই, কিন্তু তোর মন চাইলো করতে, মন চাইলো করতে, তাহলে এটাকে কি বলা হয়, এটাকে বলে সোশ্যাল অ্যাক্টিভিটিস, ঠিক আছে তো। তারপর যে প্ল্যান্টিং ট্রিজ, দেখবি অনেকে গাছ পোতে, তাই না, গাছ পোতে, এটা কি সোশ্যাল অ্যাক্টিভিটিস এর মধ্যে পড়ে। তারপর যে ডোনেশন টু রিলিফ ফান্ড, দেখবি অনেক ফান্ডে টাকা ডোনেট করে, ঠিক আছে, এটাও কিন্তু সোশ্যাল অ্যাক্টিভিটি। ব্লাড ডোনেশন, এগুলো সব সোশ্যাল অ্যাক্টিভিটিস মধ্যে, বুঝতে পারলি মোটামুটি কি বললাম, এখনো সেরকম কিছু পড়িনি এখনো। বললাম হোয়াট ইজ হিউম্যান অ্যাক্টিভিটিস, হিউম্যান অ্যাক্টিভিটিসকে দুভাবে ভাগ করা যায়, একটা ইকোনমিক অ্যাক্টিভিটিস, একটা নন ইকোনমিক অ্যাক্টিভিটিস, ঠিক আছে। ইকোনমিক অ্যাক্টিভিটিস মধ্যে কি কি পড়ে, বিজনেস, এমপ্লয়মেন্ট আর প্রফেশন, ঠিক আছে, সমস্ত জিনিস পড়লাম আলাদা করে, বিজনেস কি, এমপ্লয়মেন্ট কি, প্রফেশন কি, সঙ্গে সঙ্গে বললাম নন ইকোনমিক অ্যাক্টিভিটিস মধ্যে কি কি পড়ে, ফ্যামিলি অ্যাক্টিভিটিস, সোশ্যাল অ্যাক্টিভিটিস, রিলিজিয়াস অ্যাক্টিভিটিস, আর কি বললাম বল, পলিটিক্যাল অ্যাক্টিভিটিস, বাস এইটুকু পড়লাম। তারপরে আমি পড়ছি কি পড়তে হবে। এবার দেখ এই দুটোর ডিফারেন্স পড়ে দিই, ঠিক আছে তো, 5টা পয়েন্ট লেখা আছে, বলছে ইকোনমিক অ্যাক্টিভিটিস এর সঙ্গে নন ইকোনমিক অ্যাক্টিভিটিস এর বেশ কিছু ডিফারেন্স পড়লাম, তো ইকোনমিক অ্যাক্টিভিটিস আর নন ইকোনমিক পড়লাম। তাহলে প্রথমেই তোদের একটা মাথায় রাখবি, 11-এ উঠে গেছিস, যখনই কোনো কিছু ডিফারেন্স লিখতে দেবে না, সবার প্রথম লিখতে হবে কি, ডেফিনেশন, সবার প্রথম ডেফিনেশন লিখতে হবে। আমি ডেফিনেশন ইচ্ছা করে লিখিনি, কেন লিখিনি, অলরেডি ডেফিনেশন ডিসকাশন করা হয়, ইকোনমিক অ্যাক্টিভিটিস এর ডেফিনেশন হয়ে গেছে, নন ইকোনমিক অ্যাক্টিভিটিস এর ডেফিনেশন হয়ে গেছে, প্রথমে ওই পয়েন্টটা দিবি, ডেফিনেশন দিলে ওখানে আগে আলাদা 1 নাম্বার থাকবে, ঠিক আছে, ওটা আগে লিখতে হবে। তাহলে লিখে নিলাম ডেফিনেশন, তারপর কি পয়েন্ট লিখি, কি, আচ্ছা এইগুলো কি, এগুলো যে পয়েন্ট, বুঝতে পারলি, যখনই তোকে ডেফিনেশন লিখতে হবে তোকে পয়েন্ট লিখতে হবে, কি পয়েন্টটাকে নিয়ে তুমি ডিসকাশন করছো, এটা লিখতে জন্য নাম্বারিং আছে। কি লিখলাম, নেচার, ইকোনমিক অ্যাক্টিভিটিস এর নেচার কি, ইকোনমিক অ্যাক্টিভিটিস মেন নেচারটা কি, আর্নিং মানি, মানি ইনকাম করা, মানি মানি আর্নিং মানি, আমি পড়াচ্ছি কেন, আর্নিং মানি, ঠিক আছে, এটা হচ্ছে ইকোনমিক অ্যাক্টিভিটিস এর নেচার। কিন্তু নন ইকোনমিক অ্যাক্টিভিটিস এর নেচার কি, এটা কি মানি না, আর্নিং মানি না, এটা কি সোশ্যাল মোটিভ, ঠিক আছে, সোশ্যাল মোটিভ। তারপর সাইকোলজিক্যাল স্যাটিসফ্যাকশন, যেমন মন্দিরে যাচ্ছি, সাইকোলজিক্যাল স্যাটিসফ্যাকশন। তারপর রক্ত দিচ্ছিস তুই, রক্ত, এটা করলে সোশ্যাল মোটিভ, বুঝতে পারলি তো। এক্সপেকটেশন, ইকোনমিক অ্যাক্টিভিটিস এর এক্সপেকটেশন কি, মানি ইনকাম ইজ এক্সপেক্টেড ফ্রম দিস অ্যাক্টিভিটিস, মানে তুই ইকোনমিক অ্যাক্টিভিটিস করে কি করবি, স্যার মানি ইনকাম এক্সপেক্ট করতে পারিস, ঠিক আছে, কিন্তু নন ইকোনমিক অ্যাক্টিভিটিস থেকে তুই কি মানি ইনকাম এক্সপেক্ট করতে পারিস না, তাই বলছি নো, নট এক্সপেক্টেড মানি ইনকাম। রেজাল্ট, ইকোনমিক অ্যাক্টিভিটিস এর রেজাল্টটা কি, প্রোডাকশন অফ গুডস, আমরা গুডস অ্যান্ড সার্ভিস প্রডিউস করি, তাই তো, গুডস অ্যান্ড সার্ভিস তৈরি করি, এক্ষেত্রে কি হয়, গুডস আর সার্ভিস প্রডিউস করে যেটা হয় ওখান থেকে ওয়েলথ ক্রিয়েট হয়, ওয়েলথ মানে সম্পদ, বাড়িঘর তৈরি করতে পারবি। আরে তুই কোনো গুডস অ্যান্ড সার্ভিস প্রডিউস করলি, প্রডিউস করে মার্কেটে এগুলো বেচবি, বেচে টাকা কামালি, টাকা কামিয়ে কি হবে, তোর ওয়েলথ ক্রিয়েট হবে, কি টাকা কামিয়ে ওয়েলথ ক্রিয়েট হবে, তুই তোর আরো বড় বড় বিল্ডিং তৈরি করতে পারবি, ওয়েলথ ক্রিয়েট হয়। তাহলে গুডস অ্যান্ড সার্ভিস প্রডিউস করে কি ক্রিয়েট হয়, ওয়েলথ ক্রিয়েট হয়। কিন্তু এর রেজাল্টটা কি হয়, নন ইকোনমিক অ্যাক্টিভিটিস এর যে কাজগুলো হয়, কাজগুলো করে তোর রেজাল্টটা কি বেরোতে পারে, স্যার রেজাল্ট বেরোতে পারে মেন্টাল স্যাটিসফ্যাকশন, কি হতে পারে, মেন্টাল স্যাটিসফ্যাকশন হতে পারে, আর কি হতে পারে বল, তুই ইকোনমিক অ্যাক্টিভিটিস করে কি হতে পারে, ওয়েলথ ক্রিয়েট করবি, কিন্তু এই কাজ করে কি করতে পারবি, মেন্টাল স্যাটিসফ্যাকশন হবে, হ্যাপিনেস হবে, তুই নিজের মধ্যে হ্যাপিনেস ফিল করবি, ঠিক আছে, হ্যাপিনেস হবে, হ্যাপিনেস টু পারসন হু পারফর্ম দিস অ্যাক্টিভিটি, যেই পারসন এই অ্যাক্টিভিটিটা করবে ওর নিজের মধ্যে হ্যাপিনেস ফিল হবে, ঠিক আছে তো। তুই যদি একটা কোনো ভালো কাজ করিস তাহলে কি হবে, তোর মধ্যে একটা হ্যাপিনেস ক্রিয়েট হবে, তো এটাই বলেছে। নেক্সট বলেছে এক্সাম্পল, আগেই বলেছি এটা বলার দরকার নেই, ইকোনমিক অ্যাক্টিভিটিস এর এক্সাম্পল কি কি বলেছিলাম বল, বিজনেস, প্রফেশন, এমপ্লয়মেন্ট, আর নন ইকোনমিক কি বললাম, সোশ্যাল, পলিটিক্যাল, রিলিজিয়াস, আর কি ফ্যামিলি, বেশ হয়ে গেল, দেখ লেখা আছে। তারপর কি মানি, ইকোনমিক অ্যাক্টিভিটিস মেজার ইন মনিটারি টার্ম, মানে ইকোনমিক অ্যাক্টিভিটিস তুই মনিটারি টার্মে মেজার করতে হয়, কিন্তু নন ইকোনমিক অ্যাক্টিভিটিস কখনোই মনিটারি টার্মে মেজার করা যায় না, তো এটাও কিন্তু কোনো ইম্পর্টেন্ট কোশ্চেন না, জাস্ট নলেজের জন্য বললাম, যে কোশ্চেন ইম্পর্টেন্ট সেটা খুব ভালো করে পড়তে হবে, ঠিক আছে, আমি বলে দিলাম, মোটামুটি বুঝতে পারলি তো, এটা অত ইম্পর্টেন্ট না, দেয়ও নি আজ পর্যন্ত কোনদিন পরীক্ষায়, দেবেও না,
ঠিক আছে, জাস্ট একটু জানার জন্য তোকে পড়তে হলো। আচ্ছা দেখ, এরপরের কোশ্চেন আজকে লাস্ট, বলছে ডিফারেন্স, বলছে বিজনেস প্রফেশন আর এমপ্লয়মেন্টের মধ্যে ডিফারেন্স দেখো। পরীক্ষায় কখনো তিনটে ডিফারেন্স দেবে না, কখনো তিনটে ডিফারেন্স দেবে না। হয় দেবে, হয় মানে বেসিক্যালি এটাই দেয়, বিজনেস এবং প্রফেশনাল ডিফারেন্সই দেয়। ঠিক আছে, হয় বিজনেস প্রফেশন দেবে, নাই বিজনেস এমপ্লয়মেন্ট দেবে, নাই প্রফেশন এমপ্লয়মেন্ট দেবে, যে কোনো দুটো দেবে, সব দেবে না। তো বেসিক্যালি ইম্পর্টেন্ট হচ্ছে বিজনেস আর প্রফেশনের মধ্যে যে ডিফারেন্সটা খুব ইম্পর্টেন্ট। ঠিক আছে, তো বিজনেস আর প্রফেশন। তো দেখ আমি পড়ে দিচ্ছি, আমি তিনটেই পড়ে দিচ্ছি, যাই দেখ হয়ে যাবে, কিছু নেই, একই ব্যাপার। একসঙ্গে তিনটে পড়লে সুবিধা, তোর বইতে দেখবি সব আলাদা আলাদা করেও আছে, আলাদা করেও আছে, একসাথেও আছে, তো দেখে নে কি বলেছে। আর আরেকটা কথা, পরীক্ষায় এই চ্যাপ্টারে 4 মার্কস বড় লং কোশ্চেন 4 মার্কস আসবে, 4 নম্বর একটা বড় কোশ্চেন লিখতে হবে, বড় কোশ্চেন এই চ্যাপ্টারে 4 নম্বর। তো 4 নম্বরে কটা পয়েন্ট লিখবি? 5টা এনাফ। 4 নম্বরে 5টা পয়েন্ট এনাফ। তো 5টা পয়েন্টের মধ্যে একটা পয়েন্ট কি দিতে হবে? ডেফিনেশন। একটা পয়েন্ট ডেফিনেশন তোকে দিতেই হবে, একটা পয়েন্ট তোকে ডেফিনেশন দিতেই হবে। তো প্রথমে বলছে বিজনেস প্রফেশন এমপ্লয়মেন্ট, ডেফিনেশন তো শিখে গেছিস, কি বুঝেছিস ডেফিনেশন কি? ওই একটা ডেফিনেশন হবেই। আমি কটা পয়েন্ট লিখেছি? 1 2 3 4 5 6 7 8 9, একটা ডেফিনেশন দিয়ে দিলি, 10টা হয়ে গেল। বাট তোকে 10টাই পড়ে রাখবি, এক্সামে গিয়ে 5টা লিখবি, সেটা পরের ব্যাপার। ঠিক আছে, তো দেখ কমেন্সমেন্ট, প্রথম পয়েন্ট কি? কমেন্সমেন্ট। কমেন্সমেন্ট মানে তো শুরু। তো ধর হোয়েন এন্টারপ্রেনিউর ডিসাইডস টু স্টার্ট ইট, সাপোজ ধর টাটা কোম্পানি, নাম তো শুনেছিস, তো বা ধর টাটা কোম্পানি বাদ দিয়ে ধর বাড়ির পাশে ধর কোনো একটা মুদিখানা দোকান আছে, মুদিখানা দোকান আছে, তাহলে এই দোকানটা খোলার পেছনে মেন উদ্যোগটা কার ছিল? মালিকের উদ্যোগ ছিল। মানে একদম পুরো বেসিক যখন অ্যাকাউন্টেন্সি ক্লাস করেছিলাম, ক্যাপিটাল বোঝাচ্ছিলাম, মানে বিজনেস শুরু করার পেছনে মেন উদ্যোগ কার থাকে? মালিকের। এটাকে কে বলা হয়? মানে উদ্যোক্তা, বাংলায় বলে উদ্যোক্তা, আর ইংলিশে বলা হয় অন্টারপ্রিনিয়র। ঠিক আছে, কেউ অন্টারপ্রিনিয়র বলে, কেউ এন্টারপ্রিনিয়র বলে। ঠিক আছে, তো কোনো ব্যাপার নেই। তো বলছে হোয়েন অন্টারপ্রিনিয়র ডিসাইডস টু স্টার্ট ইট, আমি আজকে ব্যবসা খুলবো, এই ব্যবসা খোলার পেছনে মেন যে উদ্যোগটা নেবে, মেন যে ইনিশিয়েটিভটা নেবে, তাকে বলা হয় অন্টারপ্রিনিয়র। তা আজকে আমি তো আমার কোচিং সেন্টার খুলবো, মেন ইনিশিয়েটিভটা কার? আমার। তা আমি হয়ে গেলাম অন্টারপ্রিনিয়র। তাহলে বিজনেসের ক্ষেত্রে কি হয়? সবার প্রথম ইনিশিয়েটিভ নিতে হবে। বুঝতে পারলি তো কি বললাম? তাই লিখেছে হোয়েন entrepreneur decides to start it, বুঝতে পারলি? প্রফেশন, আফটার কমপ্লিটিং ডিগ্রি কোর্স। স্যার ডিগ্রি কোর্স আমি বলছি, ধর যে একজন ডাক্তারি পড়ছে, যে ডাক্তার হতে গেলে কি করতে হবে? ওকে আগে ওর ডিগ্রি কোর্সটা, ও যে কোর্সটা পড়ছে সেই কোর্সের ডিগ্রি কমপ্লিট করতে হবে। কোর্স কি? এমবিবিএস পড়ছে, এমবিবিএস এর ডিগ্রিটা কমপ্লিট করতে হবে। যে ধর লয়ার হবে, তাকে কি ডিগ্রি কমপ্লিট করতে হবে? এলএলবি ডিগ্রি কমপ্লিট করতে হবে। যে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট পড়ছে, ঠিক আছে, ও যে সিএ এর কাজ করতে হবে, ওকে আগে সিএটা পাস করতে হবে। তাহলে এরা যে ডাক্তার, ও যদি ওর ডিগ্রিটা পাস করে, তখন ওকে মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া থেকে ওকে একটা সার্টিফিকেট প্রোভাইড করবে, তারপর ও কাজ আরম্ভ করবে। যে লয়ার, সে লয়ার কিন্তু আগে কিন্তু কেস লড়তে পারবে না, ওকে কি করতে হবে? আগে এলএলবি পাস করতে হবে, তারপর বার কাউন্সিল অফ ইন্ডিয়া থেকে ওকে একটা সার্টিফিকেট প্রোভাইড করবে। যে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হয়, বুঝতে পারছিস তো, ওকে সিএ পাস করতে হবে, তারপর আইসিএআই, আইসিএআই ভালো করে শুনবি, পরীক্ষা শর্ট ফুল ফর্ম দেয়, আমি বলে দেবো। আর অ্যাকাউন্টেন্সিতেও আসে এটা, এখানেও আসে। আইসিএআই এর ফুল ফর্ম লেখো, ইনস্টিটিউট অফ চার্টার্ড অ্যাকাউন্টস অফ ইন্ডিয়া। কি বললাম? লিখে দেবো সব, ইনস্টিটিউট অফ চার্টার্ড অ্যাকাউন্টস অফ ইন্ডিয়া। তাহলে তুমি সিএ হিসেবে যদি কাজ করতে, তাহলে সিএ পরীক্ষাতে পাস করতে হবে, তারপর আইসিএআই থেকে তোকে একটা সার্টিফিকেট প্রোভাইড করবে, ওই সার্টিফিকেট ছাড়া তুই কাজ করতে পারবি না। বুঝতে পারছিস তো কি বললাম? সার্টিফিকেট প্রোভাইড করবে, সার্টিফিকেট ছাড়া কাজ করতে পারবি না। তাহলে কি বলেছে? আফটার কমপ্লিটিং ডিগ্রি কোর্স, যে যেই ডিগ্রি করছে সেই ডিগ্রিটা পাস করার পর তারপর ওকে কি করবে? বলছে গেটিং সার্টিফিকেট অফ প্র্যাকটিস, প্র্যাকটিসের সার্টিফিকেট পেলেই কাজ আরম্ভ করতে, তার আগে কিন্তু করতে পারবে না। বুঝা গেল তো? কমেন্সমেন্ট। আর এটা কি? এমপ্লয়মেন্ট, আফটার গেটিং অ্যাপয়েন্টমেন্ট লেটার, যা চাকরি করতে ঢুকেছে, চাকরি করার নিয়ম কি? স্যার অ্যাপয়েন্টমেন্ট লেটার পেলাম, অ্যাপয়েন্টমেন্ট লেটার পেলে তো চাকরি করতে হবে, হ্যাঁ কি না? তুই কোনো একটা কোম্পানিতে ইন্টারভিউ থেকে আজকে, তাহলে তোকে কি করবে? ইন্টারভিউ তুই সিলেক্ট হোস, তোকে কি করবে? অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবে, অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবে। তারপর অ্যাপয়েন্টমেন্ট লেটারে দেখবি অনেক কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন লেখা থাকে, সেই টার্মস অ্যান্ড কন্ডিশনে তোকে কি করতে হবে? সাইন করতে হবে, তারপর দিয়ে তুই চাকরিতে জড়িত হতে পারবি। বোঝা গেল কি বললাম? নর্মাল কথা, একদম পুরো বেসিক কনসেপ্ট, বেসিক কথাগুলো বলে গেলো, সবাই জানে, তোরাও জানিস। কোয়ালিফিকেশন, বল বাড়ির পাশে, তোর বাড়ির পাশে দেখবি অনেক মিষ্টির দোকান, বলি মুদিখানা দোকান, তোমার মিষ্টির দোকান বলি, মিষ্টির দোকান যার কেউ ধর খুলবে, ওর কি পড়াশোনা জানতে হবে? প্রচুর পড়াশোনা জানতে হবে মিষ্টির দোকানে? শুধু জানতে হবে টাকা গোনা, টাকা গুনতে পারলেই হলো, টাকা গুনতে পারলেই হলো। আর কি বিজনেসটা যদি ভালো মতন বোঝে, ব্যাস, আর কি জানার দরকার, আর কি জানার দরকার আছে? না স্যার, জানার দরকার নেই।
তাহলে কি লেখা আছে, নো মিনিমাম, কোনো কোয়ালিফিকেশনের দরকার নেই, মিনিমাম কোনো কোয়ালিফিকেশন দরকার নেই। আরে কত লোক আছে কিছু পড়াশোনাই জানে না, কিচ্ছু পড়াশোনা জানে না, কিন্তু দোকান কত কত বড় বড় বিজনেস চালাচ্ছে, কত বড় বড় বিজনেস চালাচ্ছে। কি বললাম বুঝতে পারলি তো? তো কোনো সমস্যা নেই। তো বুঝতে পারছিস তো? তো নো মিনিমাম কোয়ালিফিকেশন। তারপর কি বলেছে, প্রফেশন, প্রফেশনের কথা বলি, প্রফেশনাল কোয়ালিফিকেশন আর ট্রেনিং ইজ রিকোয়ার্ড। একজন ডাক্তার হতে গেলে ওর পড়াশোনা জানা দরকার কি জানা দরকার না, বল না? হ্যাঁ স্যার জানা দরকার। তো ডাক্তার হতে গেলে তোকে এমবিবিএস পাস করতে হবে, সিএ হতে গেলে আইসিএআই মানে সিএ ডিগ্রি পাস করতে হবে, লয়ার হতে গেলে ওকে এলএলবি পাস করতে হবে। তোকে দরকার তো, তাহলে ওর কি দরকার, তো কোয়ালিফিকেশন দরকার। হ্যাঁ অবশ্যই দরকার কোয়ালিফিকেশন, উইদাউট কোয়ালিফিকেশন তো কাজই করবে না। তো প্রফেশনাল কোয়ালিফিকেশন লাগে, প্রফেশনাল কোয়ালিফিকেশন। একজন ধর এমএসসি পাস, ও কি ডাক্তার হতে পারবে বল? না, এমএসসি পাস ডাক্তার হতে পারবে, যদিও একই লাইনে যাচ্ছে, কিন্তু এমএসসি পাস কোনদিন ডাক্তার হতে পারবে না, এমবিবিএস ডিগ্রি দিতে হবে। আর কি দেখ স্যার এমবিবিএস ডিগ্রি হয়ে গেল, তাও কি ডাক্তার হতে পারবে না? ট্রেনিং দরকার, অবশ্যই ট্রেনিং দরকার, কিভাবে কাজ করবে ট্রেনিং দরকার। পাস করে গেছে কিন্তু ট্রেনিং নেই, হবে না, ট্রেনিংও দরকার। তাহলে কি দরকার, প্রফেশনাল কোয়ালিফিকেশন দরকার, তার পাশাপাশি কি দরকার, ট্রেনিং ইজ রিকোয়ার্ড। তারপর এমপ্লয়মেন্টের চাকরির ক্ষেত্রে কোয়ালিফিকেশন ডিপেন্ড অন নেচার অফ জব। তুমি যেই ধরনের কাজ করছো সেখানে কি কোয়ালিফিকেশন দরকার। দেখ এক এক জায়গায় এক এক রকমের কোয়ালিফিকেশন দরকার হয়। তুমি যেখানে কাজ করতে ঢুকো, কেউ অ্যাকাউন্টসের কাজ করতে ঢুকে, এক জায়গায় বলে না তোমার ট্যালি জানলেই হবে, আবার কোনো জায়গায় বলে যে না ট্যালি জানতে হবে, তার পাশাপাশি অ্যাকাউন্টসের কাজ করতে গেলে অন্যরকম। আবার কেউ অ্যাকাউন্টসের কাজ করে, কেউ মার্কেটিং এর কাজ করে, তাহলে মার্কেটিং এর কোয়ালিফিকেশন তোমার জানা দরকার। তো এক একটা জায়গায় এক এক রকমের কোয়ালিফিকেশন দরকার হয়। কি বললাম বুঝতে পারছিস তো? সব জায়গায় সেম কোয়ালিফিকেশন দরকার। কোনো কোনো জায়গায় বলবে তোমার ওয়ার্ড মানে বেসিক কম্পিউটার বেসিক নলেজটা জানা দরকার, বা বলতে হবে তোমার এই কোম্পানিতে আমার অ্যাডভান্স এক্সেল কাজ করে, অ্যাডভান্স এক্সেল জানা দরকার। তো বুঝতে পারছিস তো? তো এই জিনিসগুলো জানতে কোম্পানির উপর ডিপেন্ড করে, তুমি কি ধরনের কাজ করছো তার উপর ডিপেন্ড করবে। দেখ কি বলছি, কোয়ালিফিকেশন ডিপেন্ড অন নেচার অফ জব, তোর কাজের উপর ডিপেন্ড করবে। আবার এমন কোনো কোম্পানিতে ঢুকে গেছিস যে তোকে কিন্তু কোনো কাজ চাকরি করছিস, সে লেখাপড়া করতে হয়, ও কি জানার দরকার নেই, মানে জাস্ট নর্মাল একটা ডিগ্রি হলেই হবে। ঠিক আছে তো? নেক্সট কি বলছে, ইনভেস্টমেন্ট। বলছে বিজনেসের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট বল, এটা তুই জানিস। তুই যদি ছোট বিজনেস খুলিস তাহলে কম টাকা লাগবে, তুই যদি মাঝারি বিজনেস খুলিস একটু মিনিমাম টাকা লাগবে, ঠিক আছে, মানে মিডিয়াম টাইপের টাকা লাগবে। আর যদি খুব বড় বিজনেস করিস প্রচুর টাকা লাগবে। তাই ডিপেন্ড করবে তুই কি বিজনেস খুলছিস। তাই লিখেছি দেখ, স্কেল অফ বিজনেস। স্কেল মানে কি, বিজনেসটা কতটা স্কেল, কি বড় বিজনেস, স্কেল মানে কি বড় মাঝারি নাকি ছোট, বুঝতে পারলি, তার উপর ডিপেন্ড করবে। বুঝতে পারলি কি বললাম? এখন তুই বলিস না আমি কি করব, আমি রেল তৈরি করব, তাহলে তো বিশাল বড় বিজনেস খুললি, এটা কোটি কোটি টাকা লাগবে তখন। ঠিক আছে, না আমি ছোট্ট একটা মোড়ের মাথায় একটা চায়ের দোকান খুলবো, বেশি টাকা লাগবে না, চায়ের দোকান করলে বেশি টাকা লাগবে না, বুঝতে পারলি তো? এখন তো যদি মনে হয় যে না আমি একটা সিলেদার্সের দোকান খুলবো, মিনিমাম মানে কিছু তো টাকা লাগবে, মাঝামাঝি টাকা লাগবে। তো এটাই বলছে তোর ইনভেস্টমেন্ট। তারপর বলছে প্রফেশন, লিমিটেড ক্যাপিটাল। যে ডাক্তার হয়, যারা ডাক্তার চেম্বার খোলে, তাদের কি হ্যাবক টাকা লাগে না, কারণ ডাক্তারটাই তো মেন ওর ইনভেস্টমেন্ট। ঠিক আছে তো, ডাক্তারই মেন ইনভেস্টমেন্ট। মিনিমাম কিছু টাকা হলেই হয়ে যায়। কি বললাম, মিনিমাম কিছু টাকায় তার একটা ওর কিছু নেই, একটা ঘর ভাড়া নিয়ে নিল, ব্যাস। আর কি লাগবে, আর সেরকম কি লাগবে, চেয়ার টেবিল লাগবে, মিনিমাম টাকাতেই হয়ে যাবে। বুঝতে পারছিস তো? কেননা ওই তো মেন, ডাক্তারটাই তো মেন। বুঝতে পারছিস কি বললাম? সাপোজ আর আমি পড়াচ্ছি, আমি যেখানে চলে যাবো, আমার কি মিনিমাম একটা ইনভেস্টমেন্ট হলেই কিন্তু আমার পড়ানো হয়ে যাবে, মিনিমাম ইনভেস্টমেন্ট। ঠিক আছে তো, যদি আমি প্রফেশনের মধ্যে ফেলার চেষ্টা করি। আচ্ছা, এমপ্লয়মেন্ট বল, যারা চাকরি করতে যায় ওদের কি কোনো ইনভেস্টমেন্ট করতে হয় বল দেখি? স্যার এটা বেকার কথা, যে চাকরি করতে আমি আবার কি ইনভেস্টমেন্ট করবো? আমার কোনো ইনভেস্টমেন্ট নেই, আমি চাকরি করতে যাবো, ব্যাস। ইনভেস্ট করবো তো মালিক, আমি কেন ইনভেস্ট করবো? আমি কাজ করবো, মালিক আমাকে টাকা দেবে। বুঝতে পারলি তো? দেখ কত সোজা জিনিস, ইজি না জিনিসটা, বুঝতে পারলে কত ইজি লাগবে। রিস্ক, তেমনি নিজে চিন্তা ভাবনা কর, রিস্ক কার আছে? আমি চাকরি করতে টিসিএস কোম্পানিতে, আমার রিস্ক আছে? আমার কোনো রিস্ক নেই। এখন ধর বললো স্যার, তুই বললি স্যার টাটা কোম্পানি না পুরো ডুবে গেছে, প্রচুর লসে রান করেছে, আমার কিসের রিস্ক? আরে লস করেছে কোম্পানি বুঝবে, আমার বুঝে লাভ কি ভাই? আমার মাস শেষ হলো, দাও টাকা দাও, আমার সঙ্গে মালিকের সম্পর্ক এই, আর কিচ্ছু না। আমার থেকে কাজ নাও, আমাকে টাকা দাও। আমার কোনো রিস্ক কার? আমার রিস্ক আছে কোনো? কোম্পানিতে আগুন লেগে গেছে, আমার কোনো দায়িত্ব আছে এখানে? না, আমার কোনো দায়িত্ব নেই। তাহলে রিস্ক, যারা চাকরি করে কোনো রিস্ক আছে না? স্যার কোনো রিস্ক নেই। যারা বিজনেস করে প্রচুর রিস্ক, মাথায় রাখবি কিন্তু। কেউ যদি বিজনেস করে তাদের মাথায় কিন্তু প্রচুর রিস্ক থাকে, যারা বিজনেস করে প্রচুর রিস্ক থাকে, আর ওরা রিস্ক নেয় বলেই তো ওরা লাভ দেখে। ঠিক আছে, কি লিখে দেখ, রিস্ক আর বিজনেসের ক্ষেত্রে হাই রিস্ক আছে, প্রচুর রিস্ক আছে।
ঠিক আছে তো? তুই ভাব না, তোর বিজনেস করছিস, বিজনেস তোর আগুন লেগে গেল, এই রিস্কটা কি অন্য কেউ নেবে, নাকি তোর বিজনেসের রিস্ক তোকেই নিতে হবে? আমরা তো বলেছিলাম অ্যাকাউন্টিং কনসেপ্টে, মানে অ্যাকাউন্টিং টার্ম যখন করছিলাম, তুই বিজনেস করেছিস, লাভ হলে কে নেবে? লাভ হলে তো তুই নিবি, লস হলেও তোকে বিয়ার করতে হবে। তো লাভ হলে কি তুই বাইরের লোককে দিবি? লস হলে কি বাইরের লোককে দিবি না? নিজে বিজনেস করেছো, নিজের বিজনেসের রিস্ক নিজেকেই নিতে হবে, অন্য কেউ নেবে না। আর এখানে প্রফেশনের ক্ষেত্রে রিস্ক নেই বললে চলে, একদম মিনিমাম রিস্ক। এখানে রিস্কের ব্যাপার মানে এখানে তোর টাকা মার যাওয়ার কোনো ব্যাপার থাকে, কোনো রিস্কই নেই এখানে। প্রফেশনের রিস্কই নেই, বিজনেসের রিস্ক আছে, বিভিন্ন রকমের রিস্ক হয়। আমরা শিখবো, অনেক রকমের রিস্ক শিখবো, হিউম্যান রিস্ক শিখবো, তারপর হচ্ছে তোর ফিনান্সিয়াল রিস্ক শিখবো, অনেক রকমের রিস্ক হয় বিজনেসে, সব শিখবো, এই চ্যাপ্টারই আছে। ঠিক আছে তো? তারপরে ট্রান্সফার। আচ্ছা বল, আজ ধর ভালো করে শোন, আজ ধর তোদের কোনো একটা দোকান আছে, কিসের দোকান? সাপোজ ধর একটা ধর মুদিখানা দোকান আছে, তো মুদিখানা দোকানটা ধর বাবা চালাচ্ছিল, ওই দোকানটা বাবার যদি বয়স হয়ে যায় বা বাবার যদি শরীর খারাপ হয়, ওই দোকানটা নিশ্চয়ই তার বাবার বদলে কে মা চালাতে পারে, মা না হলে ছেলে চালাতে পারে, কি চালাতে পারে কি পারে না বল? এখানে কোনো বিধি নিষেধ আছে, রেস্ট্রিকশন আছে? আজ আমার দোকান, আমি আমার ফ্যামিলির কাউকে আমি এখন সময় দিতে পারছি না, অন্য কেউ চালালো, পারবে কি পারবে না বল? সম্ভব কি সম্ভব না? এখানে তুই নিজেও বুঝতে পারছিস, কত লোক দেখিস এই মুদিখানা দোকানে, এ বাবা আগের দিন ওই লোকটাকে দেখলাম, আজকে একটা বাচ্চা ছেলে বসেছে, ও তার মানে বাবা আজকে শরীর খারাপ, বাবা বসতে পারেনি, ছেলেকে বসিয়ে দিই দোকানে, তাহলে কোনো সমস্যা নেই। বিজনেস কোনো সমস্যা হয়? এটা নর্মাল জানিস তোর দোকানে দিবি, বিজনেসে কোনো সমস্যা নেই। কিন্তু ভাব একজন ডাক্তার, চিন্তা ভাবনা কর, একজন ডাক্তার, ওর খুব শরীর খারাপ হয়েছে, ও আজকে বসতে পারলো না, ও ছেলেকে পাঠিয়ে দিয়ে, যা তুই বস, পারবে? ও পারবেই না, বুঝতে হবে ব্যাপারটা। তাহলে কি ও কখনো পারবে না? তার মানে কি ডাক্তারের ক্ষেত্রে কিন্তু হয় না। অর্থাৎ আমি বলতে চাইছি, তোমার যা প্রফেশন, তুমি যা, আমি নর্মাল কথা, আমি পড়াচ্ছি, আমি যদি অন্য কাউকে দিয়ে দিই, একজনকে দিয়ে দিই, তার নর্মাল তার কোনো আমার বন্ধুকে দিয়ে দিলাম, এই ভাই তুই পড়া, ও পারবে? পড়াতে পারবে না, পড়াতে কিন্তু পারবে না। বা আমি আরো উদাহরণ দিলাম, আমার এক বন্ধুকে দিয়ে দিলাম, ও ধর আর্টসের স্টুডেন্ট, ওকে বলছি ভাই তুই পিওর ম্যাথটা করা, ও পারবে? কোনোদিন পারবে না। আমি বলি তুই অ্যাকাউন্টেন্সি পারবে? ও কোনোদিন পারবে না। তার মানে কি বুঝতে পারলি, প্রফেশনটা কি ট্রান্সফার করা যায়? কোনোদিন ট্রান্সফার করা যায়? কি করে ট্রান্সফার করবে? আর ওর তো নলেজই নেই, ও কি করে প্রফেশনটা করবে? বা ধর আরো ভালো উদাহরণ, তুই ডাক্তার তো বুঝতেই পারিস, সবাই লয়ার, তাহলে ও কি, ওর মানে ধর একটা ছেলে ছিল, এবার ওর ভাই আছে, ওর ছেলেটা শরীর খারাপ, ওর ভাইকে বললো যা আজকে তো আমি কেসটা লড়তে পারছি না, যে তুই কেসটা লড়ে দিয়ে আয়। সম্ভব? ও তো ঢুকতেই পারবে না ওখানে, বুঝতে পারছিস তো? তাহলে দেখ কি বললাম, বুঝতে পারছিস কি বললাম? ট্রান্সফার নট পসিবল। কিন্তু এমপ্লয়মেন্টের ক্ষেত্রে এটাও তো নট পসিবল। আজকে আমি চাকরি করছি, আজ আমার শরীর খারাপ হয়েছে, আমি ধর বাড়িতে তার ভাই বা বোনকে পাঠিয়ে দিই চাকরি করতে, ঢুকতেই দেবেন ওকে? নট পসিবল, সম্ভবই নয়। তাহলে সম্ভব কোথায়? শুধুমাত্র বিজনেসে সম্ভব। তো এটা বলে স্যার, এটা বেসিক এক্সাম্পল, আমরা জানি এটা বেসিক এক্সাম্পল। তারপর কি বলেছে বল? অবজেক্টিভস। আচ্ছা বিজনেস করি কিসের জন্য, কি মেন উদ্দেশ্য কি বিজনেস করা? প্রফিট কামানোর জন্য। আর বুঝতে পারছিস, বিজনেস করি মেন উদ্দেশ্য প্রফিট কামানো। আর এখানে যারা ডাক্তারি করে, তারা কিসের জন্য চেম্বারটা খুলেছে বল? সার্ভিস দেওয়ার জন্য, না টাকা না, সার্ভিস দেওয়ার জন্য। ডাক্তারি যে খুলেছে, ওরা চেম্বার খুলেছে, ওরা সার্ভিস দেওয়ার জন্য। ঠিক আছে তো? মাথায় রাখবি, সার্ভিস দেওয়ার জন্য, কখনো ভুল বলবি না। টাকা কি? টাকা, আরে ডাক্তাররা কি দেয়? ওর সার্ভিস দেয় না? তোর শরীর খারাপ হলো, জ্বর হলো, তোর যখন করোনা হয়েছিল, তখন ডাক্তারের কাছে গেলি ট্রিটমেন্টের জন্য, ডাক্তার কি দিল? সার্ভিস দিল তো। আরে টাকা তো পরের কথা, টাকার কথা তুই ভাববি না, টাকার কথা তুই মাথায় আনবি না। ডাক্তার সার্ভিস দিয়েছে। আরে তুই আমাকে পড়তে আসছিস, তুই তো ঠিক তো পড়তে আসছিস, তুই টাকা দিচ্ছিস, কিন্তু তুই তো সার্ভিস পাচ্ছিস। সার্ভিস, এটা মাথায় রাখতে হবে। তাহলে প্রফেশনের মেন অবজেক্টিভ কি? সার্ভিস প্রোভাইড, সেবা দেয় ওরা, মাথায় রাখবি। তারপর কি? এমপ্লয়মেন্টের ক্ষেত্রে কি হয়? এমপ্লয়মেন্ট, যারা চাকরি করতে মেন উদ্দেশ্য কি থাকে বল? স্যার স্যালারি বা ওয়েজেসের জন্যই তো চাকরি করতে যায়, হয়ে গেল। নেক্সট, কোড অফ কন্ডাক্ট মানে ওদের কি হয়, কি বলতে, কিছু নিয়ম নীতি মেনে চলতে হয়। ঠিক আছে তো? এখানে কোড অফ কন্ডাক্টটা আমি তোকে বলে দিচ্ছি। হ্যাঁ, আচরণ বিধি, বাংলায় বলছে আচরণ বিধি। কি বলছে? কোনো বিজনেস করতে গেলে কোনো আচরণই মানতে হয় না। দেখবি কত মানুষ বিজনেস করতে বসে পড়েছে, কেমন ভাবে বসে, দেখেছিস তো? মুদিখানা দোকানে গেছিস কোনদিন? তুই দুটো ডিফারেন্স বলছি। একটা মুদিখানা দোকানদার কিভাবে বিজনেস খুলতে বসে দেখবি, আর একজন ডাক্তার, দুজনের গেট আপটা দেখে তুই বুঝতে পারবি। আমার কথা বুঝতে পেরেছিস? বুঝতে পারিস নি বল? একজন বিজনেসম্যান, তার একটা মুদিখানা, আরো ভালো উদাহরণ মিষ্টির দোকান বলে দেয়। ঠিক আছে তো? আরো ভালো উদাহরণ, স্যার এগ রোল চাউমিন তৈরি করছে মালিক, বুঝতে পারছিস তো? তাহলে ওর গেট আপটা দেখ। আর ধর একজন ডাক্তার যখন ও চেম্বারে আসে, ও কেমন ভাবে আসে? পুরো
ফিটফাট হয়ে আসে, ঠিক আছে? তো তাহলে তোকে বুঝতে হবে বিজনেসের ক্ষেত্রে কোনো, এখানে কি লিখেছে, নো প্রেসক্রাইব কোড অফ কন্ডাক্ট, মানে কোনো রকমের কোনো নিয়ম নীতি মেনে চলতে হয় না, কোনো বিহেভিয়ার আচরণ মেনে চলতে হয় না বিজনেসের ক্ষেত্রে। যেমন একজন ডাক্তারবাবুর সঙ্গে যখন কথা বলবি দেখবি ওর মধ্যে যে কথাবার্তা, যে কত সুন্দরভাবে কথাবার্তা হয়, কি দেখেছিস তো ডাক্তারবাবু কথা বলে? কিন্তু একটা বিজনেসে যাবি, দোকানে ভিড় হয়েছে, তোর সঙ্গে কেমন ভাবে বিহেভ করবে, দেখেছিস তো? বুঝতে পারছিস তো? বুঝতে হবে ব্যাপারটা। তাহলে কোনো রকমের কোনো এখানে কোনো নিয়ম নেই, তুই যা ভাবে তুই কথা বল বিজনেসের ক্ষেত্রে, কিন্তু প্রফেশনের ক্ষেত্রে তোকে কিন্তু একটা ভদ্র সভ্যভাবে কথা বলতে হবে লোকের সঙ্গে। তারপর কি বলছে এখানে, এখানে বলছে টার্মস এন্ড কন্ডিশন, সার্ভিসের ক্ষেত্রে টার্মস এন্ড কন্ডিশন এন্ড সার্ভিস অফ কন্ডাক্ট আর অ্যাপ্লিকেবল অন এমপ্লয়িজ। অর্থাৎ তুই যখন চাকরি করতে যাবি তোর কি টার্মস এন্ড কন্ডিশন, কি টার্মস এন্ড কন্ডিশন থাকে? বেসিক টার্মস এন্ড কন্ডিশন তুই জানিস, চাকরি করতে গেছে তুমি ওখানে গিয়ে স্মোকিং করবে না, স্মোকিং জোন আছে ওখানে গিয়ে স্মোকিং করো, ঠিক আছে তো? মুখে খারাপ ভাষা ইউজ করবে না, কি বললাম বুঝতে পারলি তো? সারাক্ষণ ফোন ঘাটবে না, চ্যাটিং করবে না, কাজ করতে এসে কাজ করো, সারাক্ষণ চ্যাটিং করো না, এখানে ফোনে সারাক্ষণ গল্প করো না, ঠিক আছে তো? ফোনে সারাক্ষণ গল্প করো না, এখানে কাজ করতে এসছো তার জন্য তোমাকে পেমেন্ট করছি, এরকম টার্মস এন্ড কন্ডিশন আছে, মানতে হবে তোমাকে। বুঝতে পারলি কি বললাম? এটা হচ্ছে কোড অফ কন্ডাক্ট। বুঝতে পারি ব্যাপারটা নিচে কত সিম্পল জিনিস আছে। রিওয়ার্ড বল, যারা, আমি বিজনেস খুলেছি, আমি কি পুরস্কার পাবো বিজনেস থেকে? লাভ, প্রফিট। যারা ডাক্তার ওরা কি রিওয়ার্ড পায়? ফি। আর যারা চাকরি করে কি রিওয়ার্ড পায়? স্যালারি বা ওয়েজেস। কত ইজি না, আমি বলার আগেই বলে দিলি। তারপর কি বলছে, নেচার অফ ওয়ার্ক, ঠিক আছে তো? নেচার অফ ওয়ার্ক, বিজনেসে কি ধরনের কি কি নেচারটা, কি কি ওয়ার্ক করা হয়? প্রোডাকশন করা হবে, তারপর পারচেস করা হবে, সেল করা হবে, আর গুডস আর সার্ভিস এক্সচেঞ্জ করা হবে, বিনিময় করা হবে, ঠিক আছে তো? আর এখানে কি প্রফেশনের ক্ষেত্রে কি হয়? রেন্ডারিং অফ পার্সোনালাইজ সার্ভিস অফ স্পেশালাইজড নেচার, মানে ও কি করবে, মানে প্রফেশনের ক্ষেত্রে কি হয়? পার্সোনালাইজ সার্ভিস দেবে, তোর যা সার্ভিস দরকার, তুই ডাক্তারখানা চেম্বারখানে গেছিস, তোর যা প্রবলেম তোর সার্ভিসটা তোকে দিয়ে দেবে, ঠিক আছে? তোর শরীর খারাপ এরকম সার্ভিস দিয়ে দেবে। তারপর কি এমপ্লয়মেন্ট, পারফর্মিং দ্য ওয়ার্ক অ্যাজ অ্যাসাইন্ড বাই এমপ্লয়ার, ঠিক আছে? পারফর্মিং দ্য ওয়ার্ক, তোকে এমপ্লয়ার তোকে যেরকম অ্যাসাইন করবে, তোকে যেই কাজ দেবে তোকে সেই কাজ করতে হবে, ঠিক আছে তো? বুঝতে পারলি? আর একটা আছে অবসর, বাংলা ইংলিশে বলা হয় রিটায়ারমেন্ট। বিজনেসের রিটায়ারমেন্টের বয়স কত বলতে পারবি? বিজনেসের রিটায়ারমেন্টই হয় না। বিজনেসের রিটায়ারমেন্ট হয় না স্যার, বিজনেস রিটায়ারমেন্ট হয় না, বাবা মারা গেলে ছেলে এরকম করতেই থাকে। কিন্তু প্রফেশন, ঠিক আছে তো? প্রফেশন, ডাক্তার যতদিন পারবে, সমর্থ হবে, ততদিনই তো ও করতে পারবে কাজ। না, ওই বললাম একজন ডাক্তার ধর যতদিন পারবে ততদিনই করবে, তারপরে তো রিটায়ার হয়ে যাবে। তারপর কি স্যালারির ক্ষেত্রে, স্যালারি মানে এমপ্লয়মেন্টের ক্ষেত্রে সে 60 বছর, এ তো বুঝতে হবে 60 বছর, একটা নির্দিষ্ট সময় পর ও রিটায়ার নিতেই হবে। তো বুঝতে পারলি তো ব্যাপারটা? তো এই জিনিসগুলো বলে দিলাম।